कोम्पानी जे आठटी मूल नीति और आदर्श कोर भ्यालूज आमरा चर्चा करे आसछी। आज के आमरा सेई चर्चार एकटा समवेत उद्यापन करब एखाने। এই উদযাপন অনুষ্ঠানে আমাদের সাথে আছেন আমাদের মধ্যমণি আমাদের ম্যানেজিং ডিরেক্টর স্যার শেখ ওয়াহিদ। আমি আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যারকে অনুরোধ করছি মঞ্চে এসে আমাদের কোম্পানির কোর ভ্যালুস নিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য এবং সেই সাথে কোর ভ্যালুস সেলিব্রেশন প্রোগ্রামের শুভ সূচনা করার জন্য। Look to your right and left and say thank you and then shake hands. Then the next question is, okay, I understand.
understand that you mentioned 8 values, but those are simple things. Those are common. We have learned this from our parents. Our parents told us, be honest, respect people, don't lie, don't hurt anyone, work hard, so you will be someone in the future or when you grow up. Didn't we learn all of those things from our parents? And the answer is yes. So these values selected by your management team or managers are not nothing new. It has to be within ourselves. If I expect respect from someone, I need to make sure that I respect the same way to the other person. Otherwise, how can I expect respect when I am not respecting the other person? So to me, it is the simplest thing, but it has the most impact in any organization or individual, both in private life and professional life. Today, we are probably 260 people in this room. We're going to take this message and go to our home and share with our family. Soon, the message is going to go to 1,000 people. Then we are going to start the practicing, showing our friends how to respect. What is the meaning of integrity? How to keep the commitment? How to help the society to become better? How the world we inherited will become better when we leave this world for our children? Soon this is going to be 1,000 and thousands of people. And we'll see the impact in the society. And when we embrace these values and change the company, we are not changing the company, we are changing ourselves. We are becoming a better individual. We are becoming a better parent. We are becoming better spouse. We're becoming better child. So think about the impact the simple things can bring to us both professionally and personal life. And the beauty, it doesn't cost a single dime. It doesn't cost a single dime. We just stood up, we looked to each other, we smile to them, and we said, thank you. Thank you for everything you do for me in your daily life, in professional life. We spend probably 10 to 11 hours in the company versus how many hours we spend with the family, including the traffic in Dhaka, 2 hours going, 2 hours coming, maximum 4 hours to 5 hours with the family. On the other end, 9, 10 hours with our friends in the family. So we want to make sure that it's an environment we create in the company where we would like to come, encourage, motivate, engage every day more. So with that, there's a lot of discussion, and I'll close the session here sometime tonight, around 6, 6:30, depending on when we finish. But there would be a lot of discussion, and you will all have the opportunity to ask your question and get clarification. So with that, I open up the celebration. Thank you very much. মহাকাবি মহাজন যে পথে করে গমন
হয়েছিল তার স্মরণীয় সেই পথ অনুসরণ করে স্বীয় কৃতিত্ব ভাজা করে আমরাও বড় স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখলেন আমাদের উদ্দেশ্যে আমরা স্যারের এই নির্দেশনা অক্ষরে অক্ষরে মেনে চলব আমরা আমাদের মধ্যে এই কোর ভ্যালুস প্রত্যেকটি আমরা চর্চা করব সেই আশাবাদ ব্যক্ত করছি আজকে আমাদের আর একজন গুরুজন আমাদের চেয়ারম্যান স্যার শারীরিকভাবে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি উনি মানসিকভাবে আমাদের এখানে উপস্থিতি জানিয়েছেন উনি আমাদেরকে ওনার বাণী পাঠিয়েছেন আমি আপনাদের উদ্দেশ্যে ওনার বাণী পাঠ করে শোনাচ্ছি মেসেজ ফ্রম অনারেবল চেয়ারম্যান স্যার ফর ভ্যালু সেলিব্রেশন প্রোগ্রাম Dear colleagues, I am happy to learn that today members of Leeds family are celebrating the group core values with the motto, It is not hard to deliver excellence once you know what our values are. Core values, be it for an individual, a group or an organization, are the drivers for our behavior. These are the guiding principles on which we conduct ourselves and treat one another, both internally and externally. It is nice to have a set of well-documented core values, but that is not enough. We must be totally committed to these values and practice those at all times. Today, I am not with you physically, but my thoughts are with the event. I wish the program a great success. Sheikh Abdulaziz, Chairman, Leeds Corporation Limited, House Day, 21st July 2016. Priyo Bondhura, Amra ekhon je porbota upobhog korte jabo, seta hocche ei core value er ekta panel discussion. Apni core values represent korbe apni team. প্রতিটি টিমের আলোচক এবং সঞ্চালক আমাদের এই সহকর্মী ভাই ও বোনেরা সর্বপ্রথমে যে ব্যালেন্সটা নিয়ে আমরা ডিসকাশন শুনবো সেটা হচ্ছে ইন্টিগ্রিটি বা সততা ইন্টিগ্রিটি বা সততা এই টিমটি সঞ্চালকের দায়িত্ব পালন করবেন সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স ইমপ্লিমেন্টেশন অ্যান্ড সাপোর্ট ডিপার্টমেন্টের মিস্টার ইমরান খান আমি তাকে অনুরোধ করছি মঞ্চে এসে which is integrity, the most valuable core value, could be the only one. Now I am welcoming our panel member. One is Ms. Purabi Rahman. Please come here and take your seat. Also, I would like to welcome Mr. Shoaibul Islam. Please come here and take your seat. Now I am going to start our show. What is integrity? Integrity is nothing but the being honest and having strong moral principle and moral uprightness. Protita byakti ba manusher ashole ekta niyosho choice thake she tader tar moral principle ke ba ethical standard ke kothay tule dhorte chay. Jabotiyo shob gunaboli ba nyayporonota ba niti mullobodh egular somonnoyi hocche integrity. এগুলোর মধ্যে ইনক্লুডিং হচ্ছে সর্ব সততা ন্যায়পরায়ণতা প্রিন্সিপাল ইথিক্স মোরালিটি নোবিলিটি ট্রুথফুলনেস ফেয়ারনেস ডিসেন্সি রাইট মাইন্ডনেস নোবেল মাইন্ডনেস এভরিথিং ইনক্লুডস ইন ইন্টিগ্রিটি এখন আমি চলে যাচ্ছি আমাদের প্যানেল ডিসকাশনের একদম প্রথম পর্বে যেখানে আমি আমার আলোচক পুরবী রহমানের কাছে প্রথম প্রশ্নটি করতে চাই যে
How could we demonstrate integrity into ourselves? এই বিষয়ে আমাকে মেনটেন করতে হবে, আদারওয়াইজ ফোকাস থেকে হারিয়ে যাবে।
আর হচ্ছে অফিসে টাইমলি ইন করা বা আমি কোন সময় আসতেছি এইসব জিনিসকে মেনটেন করা। আর আরেকটা বিষয় আমরা সাধারণত ইয়ে করি এড়িয়ে চলি, সেটা হচ্ছে যে সিম্পলি আমরা ড্রেসের প্রতি আমরা আনকনসার্ন থাকি, কিন্তু আসলে এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি কীভাবে আমার টিম বা আমার ম্যানেজমেন্টের কাছে আমি হচ্ছে ফোকাস থাকবো, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাকে অলওয়েজ ওয়েল ড্রেস থাকতে হবে এবং পরিষ্কার থাকতে হবে, প্রায়ালি আমার যে ওয়ার্ড প্লেস ওয়ার্ড প্লেসটা পরিষ্কার থাকতে হবে। আমি সঞ্চালকের মাধ্যমে পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ ইন্টিগ্রিটির অভাবে কি ধরনের প্রভাব পড়তে পারে? শৈবুল ইসলাম স্যার প্লিজ। ওকে, প্রশ্নটি কি পার্সোনাল লাইফ এবং হচ্ছে প্রফেশনাল লাইফে কি কি প্রবলেম হতে পারে যদি লস অফ ইন্টিগ্রিটি হয়, তাই না? ওকে, অ্যাকচুয়ালি আমি এই বিষয়টা আমি একটা ওয়ার্ড দিয়ে আমি বলতে চাই, সেটা হচ্ছে প্রথমত আপনার যদি লস অফ ইন্টিগ্রিটি হয় আপনি রেসপেক্ট করতে হবে কি আপনার পারিবারিক লাইফে, কিংবা হচ্ছে আপনি যদি ধরেন সোশ্যাল লাইফ, কিংবা হচ্ছে আপনার প্রফেশনাল লাইফ। এখন যদি বলেন রেসপেক্ট হারাই গেলে কী হবে, রেসপেক্ট হারাই গেলে সিম্পলি আপনি সমাজে আপনার খারাপ হিসেবে পরিচিত পাবেন, পরিবারে আপনি ফ্যামিলিতে আপনি ইম্পর্টেন্স পাবেন না, রিলেশনশিপের কাছে আপনি ইম্পর্টেন্স পাবেন না। আর স্পেশালি যদি আমি বলি প্রফেশনাল লাইফ, প্রফেশনাল লাইফে যে জিনিসটা হবে যে আমি আমার সুপারভাইজারের কাছে আমি হাই লেভেল থেকে আমি হারাই গেলাম, আমার ক্যারিয়ারে সে কখনোই কোনো কিছু ভাববে না, বিকজ ও ট্রাস্ট করে আমাকে, ট্রাস্ট করে আমার জন্য কোনো অ্যাসাইন ট্রাস্ট নেই, দ্যাটস ওয়াই আমার ক্যারিয়ারটা কিন্তু হুমকির মধ্যে পড়ে যাচ্ছে। আর একটা আমি যদি হাই মানে ব্রড সেন্সে যদি বলি, আপনি যদি এনপিগিটি না থাকে সেক্ষেত্রে কী হবে যে একটা দেশের জন্য একটা অনেকটা প্রধান আপনি উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্বের পরিস্থিতি মধ্যে গেলে আপনাকে অবশ্যই এনপিগিটি এই উন্নটা হবে। ধন্যবাদ শৈফুল ইসলাম সাহেব। আমরা এখন আমাদের দ্বিতীয় খণ্ডে চলে যাচ্ছি আলোচনার। পূর্বি রহমান ম্যাডামের কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হাউ উইল উই বিল্ড এন্ড মেক ইট এ ওয়ার্কপ্লেস ফুল অফ ইন্টিগ্রিটি? পরিবারের মধ্যে যখন সমঝোতা থাকতে হয় সেরকম
বেশি প্রয়োজন কেউ যদি কোনো ভুল করে থাকে তাহলে সে কাকে স্বীকার করতে হবে যেন তার দায়িত্ব অন্যজনের কাছে যে না পড়ে কিন্তু আদার যে টিম মেম্বার আছে তাদেরও মনে রাখতে হবে আমাদের টিমের সাফল্য মানে আমাদের সবার যদি আমরা কোনো কারণে ব্যর্থ হই সেই দায়িত্বও কিন্তু আমাদেরই নিতে হবে এরপরে হচ্ছে যে আমি এই যে ওয়ার্কার এথিক্যাল কালচার কিভাবে মেনটেন করবো বা বিল্ড করবো বিভিন্ন পদ্ধতি আছে যে রিটার্ন প্রোডাক্ট অর্ডার আমাদের অর্গানাইজেশনে রিটার্ন প্রোডাক্ট অর্ডার আছে যেটা ডিফাইন থাকে বা এমপ্লয়ের জন্য বোঝা সুবিধা হয় তো পরবর্তীতে আমরা কিছু এথিক্স বা কমপ্লায়েন্স ট্রেনিং প্রোগ্রাম প্রচারণা করতে পারি এবং থার্ড ওয়ান হচ্ছে যেটা আমার কাছে খুবই প্রয়োজনীয় মনে হয় সেটা হচ্ছে রোল যেমন সরফল ভাই আমরা কিন্তু শিক্ষা জীবন থেকে যখন এসেছি আমাদের প্রত্যেকে কিন্তু কিছু কিছু টিচারের কথা মনে আছে যারা হয়তো কোনো কাজের জন্য আমাকে মানুষকে দিয়েছিল কিন্তু তার কথা কিন্তু আমরা আজকে মনে করি হ্যাঁ সে কোনো সাথে সত্য কথা বলবে বা সত্য হাসি মুখে কথা বলবে আমরা কিন্তু অজান্তে বা সরকারের হোক তাকে কিন্তু অনুসরণ বা অনুকরণ করে আসছি ঠিক সেইভাবে আমার টিম লিডার আমার যে পরিবারের স্কুল আছে সেটিতে আমাকেই শিশু পারে আমাকে রেসপেক্ট দিচ্ছে টিম বর্ণিং করছে করে চলছে তাহলে সেই কিন্তু আমার সাথে এক্সাম্পল হিসেবে দাঁড়িয়ে যাবে এবং আমি তার কাছে অ্যাডাপ্ট করব এবং আমার সাথে যে অ্যাসিস্ট্যান্ট থাকছে তারা আমাকে কাছে শিখবে এভাবে কিন্তু তার কথাটা বলে রাখবে ধন্যবাদ রবি রহমান খুব সুন্দরভাবে আপনি বিষয়টা ব্যাখ্যা করছিলেন আপনি বলছিলেন যে আসলে আমাদের রোল মডেল ক্রিয়েট করার মাধ্যমে আমরা ইন্টিগ্রেটিভ প্র্যাকটিসটা বাড়াতে পারি তো আমি শরীফুল ইসলাম সাহেবের কাছে খুব ছোট করে একটু জানতে চাই যে আমরা লিস্ট কর্পোরেশন এত অর্গানাইজেশন তো আমাদের ইন্টারনাল কিছু স্টেকহোল্ডার আছে এক্সটারনাল কিছু স্টেকহোল্ডার আছে তো আমরা ইন্টিগ্রেটিভ প্র্যাকটিসের মাধ্যমে কিভাবে আউটসাইড বা এক্সটারনাল স্টেকহোল্ডারদেরকে আরো সুবিধা দিতে পারি বা উপকৃত হতে পারি তারা একটু ছোট করে বলবেন প্লিজ আমাদের সময় শেষ হচ্ছে থ্যাংক ইউ ভাই একটু ডাইরেক্ট এতে যাই অ্যানসারে যাই এটা হচ্ছে যে কাস্টমারস আর অলওয়েজ আওয়ার কাস্টমারস আর অলওয়েজ রাইট এটা কিন্তু অলওয়েজ মাথায় রাখতে হবে সো আমাদেরকে কি করতে হবে আমাদেরকে কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো মেনটেন করলে আমরা কাস্টমারটাকে একটু সহজে হ্যাপি করতে পারি ফার্স্ট অফ অল হচ্ছে ক্লায়েন্টসকে অ্যাপ্রিসিয়েট করা এখন আমরা কীভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারি নর্মালি কী হয় যে আমরা যখন ক্লায়েন্টের কাছ থেকে কোনো অভিযোগ পাচ্ছি অভিযোগগুলো আমরা মনোযোগ সহকারে শুনছি বা অ্যাটেনশন দিয়ে শুনছি না আমাদেরকে এখান থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে হচ্ছে কাস্টমার যখন কোনো কথা বলবে সে কথাগুলোকে অবশ্যই গুরুত্ব সহকারে রাখতে হবে কী অভিযোগ করতেছে কীরকম ইস্যু দিচ্ছে সেগুলো শোনার পরে আমাদের অ্যাকশন প্ল্যান ক্রিয়েট করতে হবে এবং সেখান থেকে আমরা কীভাবে কখন কী অবস্থায় আসি এই অ্যাকশন প্ল্যান থেকে আমরা আপডেট করুন আপ টু ডেট ক্লায়েন্টকে জানাবো সেকেন্ড বিষয়টা হচ্ছে যে আমরা নর্মালি যে কাজটা করি যে ভুলটা করি আমরা আমাদের নিজেদের ভুলগুলো আমরা হচ্ছে সহজে স্বীকার করতে পারি একটা ভুল হলো আমরা যদি অকপটে স্বীকার করি আমাদের কোনো পাওয়া যাবে সো আমাদের ভুল হলে অকপটে ভুল স্বীকার করবো এবং সেই ভুল থেকে যে সলিউশনটা বের করবো সেই সলিউশনটা যখন করবো এবং প্যারালি হচ্ছে আপডেট করবো জানাবো হচ্ছে ক্লায়েন্ট ধন্যবাদ শৈফুল ইসলাম সাহেব আপনি বোধহয় আরেকটা ইম্পর্টেন্ট আমাদের সময় খুবই সম্পদ আছে আপনি আপনি বিশ্বাস করুন আরেকটা হচ্ছে বি আপফ্রন্ট বি আপফ্রন্ট মানে যেটা হচ্ছে যে আমাদের বিজনেসের ডে এন্ড কোন একটা বিজনেসের ডে এন্ড থেকে আমাদের ক্লায়েন্টকে কি করতে হবে আমাদের ইনফরমেশনগুলো প্রপারলি জানাতে হবে কোনো কিছু হাইড করলাম শুধু আমাদের স্ট্রং সাইডগুলো বলে মেনে করা ধন্যবাদ শৈফুল ইসলাম সাহেব আমাদেরকে একটু দর্শকদের কাছে ফিরে যেতে হবে একটা প্রশ্ন আসতে যাচ্ছে আচ্ছা পিছন থেকে আপনি কিছু বলুন থ্যাংক ইউ সঞ্চালক সাহেব আমাকে শুনতে আসলে যারা ইন্টারভিউতে অনেক কিছু আলোচনা করেছে আমার প্রশ্নটা হচ্ছে যে লিস্ট গ্রুপের আমার কাছে সঞ্চালকের মধ্যে আমি আমার প্রশ্নটি করতে চাই যে আমাদের মতো প্রতিষ্ঠান বিশেষ করে লিডসের মতো টেকনিক্যাল স্কিল নিয়ে যে ধরনের আমরা কিছু ডিল করে এ ধরনের প্রতিষ্ঠানগুলোতে এমপ্লয়ি রিক্রুটমেন্টের ক্ষেত্রে টেকনিক্যাল স্কিলটাকে বেশি ইম্পর্টেন্স দেওয়া হয় এখন টেকনিক্যাল স্কিলের পাশাপাশি সফট স্কিলগুলো কিন্তু জরুরি তো সেক্ষেত্রে প্রবোধায় আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি প্রবীণ ম্যাডাম উনি বলতে চাচ্ছেন যে আমাদের টেকনিক্যাল স্কিলের সাথে সফট স্কিলের কতখানি ব্যালেন্স করা উচিত প্রশ্নটা মনে হচ্ছে খুবই কঠিন একটি প্রশ্ন আসলে সবার সর্বদা আছে তো অবশ্যই সফট স্কিলকে অবশ্যই প্রাধান্য দিতে হবে আমি ছোট করে বলি বাড়ির পাশে আমরা সবাই জানি তো সেটি কোর্ট বলেছেন লুকিং ফর পিপলস এর ফায়ার লুক ফর থ্রি কোয়ালিটিস ধন্যবাদ
ইন্টেলিজেন্স বা এনার্জি আসলে কোনো ভ্যালুই ক্রিয়েট করছে না। তো আমি এখন শেষ করে দিচ্ছি একটা কথার মাধ্যমে। ইন্টিগ্রিটি মিন্স ডুইং দ্য রাইট থিং এট অল টাইম ইন অল সার্কামস্টেন্স হোয়েভার এনিওয়ান ইজ ওয়াচিং অর নট, বাট ইট টেকস রিয়েলি এ কারেজ টু ডু দ্য রাইট থিংস নো ম্যাটার হোয়াট উইল বি দ্য কনসিকোয়েন্স। আপনাকে হয়তো বছরের পর বছর ধরে আপনাকে ইন্টিগ্রিটি প্র্যাকটিস করে যেতে হতে পারে, বাট আপনার একটি ভুল স্টেপ আপনাকে আপনার যাবতীয় প্র্যাকটিস থেকে দূরে সরিয়ে দিতে পারে। শুধু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সাকসেস উইল কাম এন্ড গো বাট ইন্টিগ্রিটি রিমেইনস ফরএভার। থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ সবাইকে, অনেক ধন্যবাদ ইন্টিগ্রিটি টিমকে তার চমৎকার কথা বলার জন্য। এখন এখনকার প্যানেল ডিসকাশনের টপিক হচ্ছে রেসপেক্ট। আমি রেসপেক্ট টিমকে এখানে আসার জন্য অনুরোধ করবো, যে পর্বে সঞ্চালকের দায়িত্ব পালন করছেন সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স ইমপ্লিমেন্টেশন সাপোর্ট ডিপার্টমেন্টের মিস অর্জুন নাহার। আমি তাকে এবং আলোচক দ্বয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রতি ভালোবাসা,
কাজের প্রতি ভালোবাসতে হবে, কাজকে রেসপেক্ট করতে হবে, তখনই আমরা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টটা করতে পারবো কাজের প্রতি। এরপর আসে আমাদের অর্গানাইজেশনের প্রতি ভালোবাসা, অর্গানাইজেশন রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করা, যেমন বলা যায় অফিসে টাইমলি আসা, অফিসে ড্রেস কোড মেনটেন করা, এরকম আরও অনেক রুলস রেগুলেশন আছে, সেগুলির প্রতি আমাদের সম্মান প্রদর্শন করতেই হবে। এরপর যেটা আসে আমাদের কলিগস, যাদের সঙ্গে আমরা আমাদের দিনের অনেক বেশি একটা অংশ কাটিয়ে থাকি, তো প্রথমেই অফিসে এসে কলিগদের কুশলাদি বিনিময় করা, তাদের বিভিন্ন পরিবারের অনেক সমস্যা থাকতে পারে সব কিছুর খবর নেওয়া, কেউ যদি অফিসে না আসে তার খবর নেওয়া, কেন আসতে দেরি হচ্ছে, এবং যখন আমরাও দেখতেছি যে আমাদের অফিসে আসতে দেরি হচ্ছে সে সময় আমরা আমাদের সুপারভাইজারকে জানাতে পারি, তাকে প্রোভাইডকে জানালাম আমার এই সমস্যা, এটাও এক ধরনের। এভাবে আমরা যখন সুপারভাইজার দেখতেছে যে একজন আসতেছে না তখন খবর নিবে, বা কেউ দেরি হয়েছে তার সঙ্গে পোলাইটলি বিহেভ করা এবং তার কাছে রিজনটা জানতে চাওয়া, এরপর দরকার হলে অফিসিয়াল অনেক স্টেপ আছে সেগুলিও নেওয়া যাবে। এরপর যেমন আমাদের কলিগদের সঙ্গে সারাদিন যখন কাটাই তখন তাদের বিভিন্ন বিষয়ে আমাদের রেসপেক্ট করতে হবে, যেমন পাশের একজনের বিভিন্নভাবে অসুবিধা হতে পারে, যেমন মোবাইলের একটা শুধু মতো রিংটোন ইউজ করা যাতে তাদের সমস্যা না হয়, আস্তে কথা বলা, তাদেরকে রেসপেক্ট প্রদর্শন করা। অনেক সময় দেখা যায় আমাদের অনেক কিছু পছন্দ কিন্তু অন্যের পছন্দ নাও হতে পারে, যেমন পারফিউম আমার একটা খুব ভালো লাগে, আমি আমার বডিতে প্রচুর পরিমাণ ইউজ করে আসলাম, সেটা আর একজনের বিরক্তির কারণ হতে পারে, এইসব খেয়াল রাখাটাও। তারপর আসতেছে কারোর সঙ্গে অফেন্সিভ যোগ না করা, ক্লেমিং না করা, সবার সঙ্গে সব কিছু ডিসকাশন করে কাজ করা, যেমন অনেক কিছু ডিসকাশন করে কাজ করলে অনেক বড় বড় জিনিস প্রবলেমও খুব সহজে সমাধান করা যায়। এভাবে আমরা সারাদিন আমাদের দিন রেসপেক্ট শো করতেছি। আমরা যখন কোনো অর্গানাইজেশনে কাজ করছি কোনো একটা কাজের জন্য, দেখা যদি আপনি একা কাজ করতে পারছেন, আমাদেরকে গ্রুপে কাজ করতে হয়, একটা টিমে কাজ করতে হয়, তো তখন আমাদের অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে আমাদের যে টিম মেম্বাররা আছেন তাদের সবার অপিনিয়নগুলো আমরা শুনবো, তাদের আইডিয়াগুলো শুনবো, আইডিয়াগুলো রেসপেক্ট করবো, কাজ করতে যখন কোনো তাদের কোনো আইডিয়া দেখবেন করছি সেই তাদের যে কন্ট্রিবিউশনটা আছে সেটাকে অবশ্যই আমরা রিকগনাইজ করবো, তাদের ভালো কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করবো, এনকারেজ করবো তাদেরকে যেন কম্প্রোমাইজ করতে হতে পারে, স্যাক্রিফাইস করতে হতে পারে, এভাবে আসলে আমাদের টিম বন্ডিংটা স্ট্রং হবে। তো এই টিম বন্ডিংটাকে এই স্ট্রং হবে কিভাবে, আমাদের যদি টিম মেম্বারদের মধ্যে রেসপেক্ট না থাকে তাহলে আসলে আমাদের মধ্যে ভাই, সাদম ভাই মাথাটা একটু শোন, সাদম ভাই।
ধন্যবাদ আমাকে প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। আমি নাসির আহমেদ। আমি এতক্ষণ আপনাদের গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে একটা কোম্পানি অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠান যদি মডেল অফ এক্সিলেন্স হিসেবে দাঁড় করাতে চায় তাহলে রেসপেক্ট এখানে কিভাবে ভূমিকা রাখে? কাস্টমারের সঙ্গে প্রথম থেকে আমাদের যখন কমিউনিকেশন শুরু হয় তখনই রেসপেক্টের কথাটা এসে যায়। প্রথমে রেসপেক্ট যদি খারাপ দেখে, তারা বিহেভিয়ার খারাপ দেখে, তখন কাস্টমার আমাদের সঙ্গে থাকবে না। এভাবে কাস্টমার বিভিন্ন সময় আমাদের কাছে বিভিন্ন নিড নিয়ে আসে, বিভিন্ন সময় তাদের সঙ্গে আমাদের বিভিন্নভাবে তাদের নিডগুলি আমাদের সঙ্গে এবং তাদের সঙ্গে সামঞ্জস্য রেখে নিডগুলি সলিউশন বের করতে হয়। সেগুলি প্রোডাক্টে রেসপেক্টের সাথে তাদের সঙ্গে ডিলিংস করা। এরপর বিভিন্ন কাজে দেখা যাচ্ছে আমার একটা কাজে টাইম বেশি লাগবে, তখন আমরা কি করতে পারি? তখন তাদের সঙ্গে আমরা ইমিডিয়েটলি তাদেরকে পোলাইটলি রেসপেক্টের সাথে জানানো যে আমাদের কাজটা এরকম লাগবে, এরকম টাইম লাগবে, এবং বিভিন্ন টাইমে টাইম টু টাইম ফিডব্যাক দেওয়া। হ্যাঁ, এভাবে যখন আমরা কাস্টমারের মন জয় করতে পারবো, হ্যাঁ, তখনই দেখা যাবে কাস্টমার বিভিন্ন জায়গায় আমাদের রেফারেন্স দিচ্ছে, আমাদের সঙ্গে আসে। তখনই আমরা বলতে পারবো যে আমাদের অর্গানাইজেশনটা মডেল অফ এক্সিলেন্স। মিস্টার কলমিশন, আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমার মনে হয় যে কাস্টমার স্যাটিসফ্যাকশনের সাথে আমরা যে প্রোডাক্টটা কিংবা সার্ভিস নিয়ে কাজ করছি সেটার কোয়ালিটিটা অবশ্যই ভালো হতে হবে। এখন কথা হচ্ছে যে প্রোডাক্টটা কিংবা সার্ভিসটা কিভাবে ভালো হতে পারে, এটা আসলে ডিপেন্ড করতেছে আমরা যারা এমপ্লয় আছি তাদের গুড পারফরমেন্সের উপর, আমাদের আমাদের কাজের প্রতি যে রেসপেক্টটা সেটা থেকেই আসলে গুড পারফরমেন্সটা আসবে, আমাদের প্রোডাক্টিভিটি বাড়বে। সো আমার আরেকটা যেটা এক্ষেত্রে লক্ষ্য নিয়ে সেটা হচ্ছে আমাদের অর্গানাইজেশনেরই কিছু ভূমিকা আছে এই ক্ষেত্রে। অর্গানাইজেশনকেও অবশ্যই তাদের এমপ্লয়ীদের প্রতি রেসপেক্টফুল হতে হবে, তাদেরকে প্রবলেম কিংবা তাদের সুবিধা অসুবিধা কি এইসবই খেয়াল রাখতে হবে। এভাবেই আসলে আপনাদের গোলকে অ্যাচিভ করতে পারবো। আমি অডিয়েন্সের কাছ থেকে আরেকটা প্রশ্ন নিব। জি ভাই, আপনি সেক্ষেত্রে দেখা গেল যার কাছে সাহায্য বা পরামর্শ দেওয়া হচ্ছে সে আন্ডার প্রেশার বা বিজি থাকতে পারে, সেক্ষেত্রে তার রেসপেক্ট সহকারে সিচুয়েশনটা কিভাবে ডিল করা যেতে পারে? আমি হয়তো বা আজকে পারছি না, আমি তোমাকে কালকে হেল্প করবো। তারপর তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই প্রবলেমটার জন্য আসছে সেটার আর্জেন্সি কেমন, সেটার আর্জেন্সি কি তার কাজের থেকে বেশি নাকি এটা পরে সলভ করলে হবে, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর আরেকটা ব্যাপার যেটা খেয়াল রাখতে হবে, যখন কোনো সিনিয়র কোনো জুনিয়রকে কাজ অ্যাসাইন করছে তখন তাকে অবশ্যই দেখে নিতে হবে যে তাকে কাজ অ্যাসাইন করছে তার ওয়ার্কলোডটা কেমন আছে, আমি তাকে হয়তো ওভারলোডিং করে ফেলছি কিনা কিংবা তার জন্য এটা ডেলিভারি করা সম্ভব হবে কিনা, এইসব ব্যাপারে খেয়াল রাখতে হবে। আমরা তো এতক্ষণ জানলাম যে রেসপেক্ট কেন দিতে হয়, কিভাবে দিতে হয়, তো আমার খুব জানতে ইচ্ছে করছে যে রেসপেক্ট একজন কিভাবে গেইন করতে হয়। স্বামী, আপনি কি মনে করেন? আসলে রেসপেক্ট গেইন করতে হলে আমাদের অবশ্যই সবাইকে রেসপেক্ট করতে হবে, আমাদের আশেপাশে যারা আত্মীয় স্বজন আছেন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের কলিগ যারা আছে,
সবাইকে আমাদের ভালোভাবে সবার সাথে বিহেভ করতে হবে, সবার সমস্যায় আমাদের এগিয়ে যেতে হবে, তাদের কোনো হার্ড টাইম দেখা গেলে তাদেরকে হেল্প করতে হবে, তার সাথে সবার সাথে হাসি মুখে কথা বলতে হবে। আর স্মাইল হচ্ছে আমার একটা জিনিস, এটা ছোট থেকে বড় যে কোনো প্রবলেমকে সলভ করতে পারে। হ্যাঁ, স্মাইলটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তারপর হচ্ছে আমাদের, আমরা ছোট বড়তেই হোক না কেন, আমরা সবার সাথে যেন সম্বন্ধকে ট্রিট করি, সবার অপিনিয়ন গুলো আমরা শুনবো, প্লাস হচ্ছে তাদের অপিনিয়ন প্রতি আমরা রেসপন্স করবো, প্লাস হচ্ছে তাদের অপিনিয়ন গুলো আমরা রেসপেক্ট করবো। আর একটা ব্যাপার আমার যেটা মনে হয় প্রফেশনাল লাইফে আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা যখন কোনো একটা জবে জব করছি তখন দেখা যাচ্ছে আমরা জবে জয়েন করেছি, আমাদেরকে একটু ডিটেল আমাদের রেসপন্সিবিলিটি দেয়া। তো আমরা যেন সবসময় আছে এই ডিটেল রেসপন্সিবিলিটির মধ্যেই না থাকি, আশেপাশে অন্যান্য কাজের জন্য আমরা প্রোয়েক্টিভলি কাজ করি, আমার পার্টির কোনো কলিগের কোনো হেল্প লাগছে কিনা সেই জিনিসগুলো অবশ্যই আমরা খেয়াল রাখবো। এভাবেই আসলে প্রফেশনাল প্লাস হচ্ছে পার্সোনাল লাইফে সবার কাছ থেকে রেসপেক্ট থেকে এই করা যাবে। আমি যেটা মনে করি, রেসপেক্ট পেতে হলে প্রথমে নিজেকে রেসপেক্ট করতে হবে। বিভিন্ন সময় যেমন উনি প্রয়োজনীয়তার কথা বললেন, অনেকের সঙ্গে অনেকভাবে মূল্যমান্য হতে পারে, তখন তার সঙ্গে নিজের থেকে গিয়ে সেই জিনিসগুলি সমাধান করা, তাকে সম্মান দেখানো। বিভিন্ন সময় আমরা অনেক সাথে রুট বিহেভ করি, হ্যাঁ তাকে আমি সম্মান দিলে সে আমাকে সম্মান দিবে, তো তার সঙ্গে সবসময় ভালো ব্যবহার করা উচিত। তো সর্বশেষে আমি বলতে চাই যে রেসপেক্ট পেতে হলে রেসপেক্ট দিতে হবে, তখনই আমরা রেসপেক্ট পাওয়ার চিন্তা করতে পারি। আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়ের জন্য। ধন্যবাদ রেসপেক্ট টিমকে তাদের প্রাণবন্ত আলোচনা টিম উপহার দেওয়ার জন্য। আলোচনাটি শুনতে শুনতে আমার একটা কবিতার কথা মনে পড়ছিল, কবিতাটির নাম ছিল শিক্ষকের মর্যাদা। আমি আশা রাখি আপনারা সবাই ছোটবেলায় কবিতাটি পড়েছিলেন, যেখানে দিল্লির বাদশাহ, তিনি একজন বাদশাহ হয়ে ও তার পুত্রের যে শিক্ষক ছিলেন তাকে যে মর্যাদাটা দিয়েছিলেন। তো এভাবেই যদি আমরা প্রত্যেককে তার যোগ্য সম্মান দিতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা একটি সুখী সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে পারব। এবার আমরা আলোচনা শুনব টিম ওয়ার্ক নিয়ে। এই পর্বে সঞ্চালকের দায়িত্ব পালন করবেন সফটওয়্যার ডেভেলপমেন্ট অ্যান্ড সাপোর্ট ফর ব্যাংক অ্যান্ড এফবিএফআই ডিপার্টমেন্টের মীর ফাজলুল হক সাহেব। আমি তাকে অনুষ্ঠানের জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম সবাইকে, সব সহকর্মীবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে এই পর্যায়ে আমরা আলোচনা করব টিম ওয়ার্ক নিয়ে। টিম ওয়ার্ক নিয়ে আলোচনা করার জন্য আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের ব্যবস্থাপক মহোদয় জনাব মেজাউল করিম ভাই এবং সহকারী ব্যবস্থাপক মহোদয় জনাব রকিবুল ইসলাম সাহেবকে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের মাঝে এসে সময় দেওয়ার জন্য। মেজাউল করিম ভাই, তিনি গত 11 বছর ধরে লিপি কর্পোরেশনে তার অভিজ্ঞতার ঝুলি বড় করেছেন এবং টিম ওয়ার্ক করতে করতেই উনি এই 11 বছর কাটিয়ে দিয়েছেন। আমাদের লক্ষ্মী ভাইও কম যান না, বিশাল তার অভিজ্ঞতা, 5.5 বছর ধরে উনি টিম ওয়ার্কের উপরে অভিজ্ঞতা অর্জন করছেন। তো দুজনই আমরা জানি যে বিশেষভাবে বিশেষজ্ঞ টিম ওয়ার্কের। তো আমরা এখন টিম ওয়ার্ক বিষয়ে আলোচনা করব। তো টিম ওয়ার্ক আসলে কি? আসলে ব্যক্তির বাইরে, ব্যক্তি পরিধির বাইরে আমরা যাই করি, আমাদের সমাজ, পরিবার, রাষ্ট্র, প্রতিষ্ঠান যেখানেই যাই আমরা টিম ওয়ার্কই পাই। তো এই টিম ওয়ার্ক আসলে একের অধিক যা কাজ করা হয় অভিন্ন উদ্দেশ্যে দলবদ্ধভাবে, সেই কাজগুলোই হচ্ছে টিম ওয়ার্ক।
তো টিম ওয়ার্ক যে এটা আছে বিষয়টা আছে এই বিষয়ে আমি আলোচনা করব এবং দর্শকদের এখানে উপস্থিত যারা আছেন তাদের কাছ থেকে প্রশ্ন নিব তাদের মন্তব্য শুনব কিন্তু আমি আমার সঞ্চালক হওয়ার অধিকার অপব্যবহার করি প্রথম প্রশ্নটা নিজে করতে চাই জনাব রেজাউল করিম ভাই এবং লকিউল ইসলাম ভাই দুইজনের কাছে যে আসলে টিম ওয়ার্ক এই টিম ওয়ার্ক বিষয়টা কোর ভ্যালুই কেন মানে কেন আমাদের প্রতিষ্ঠানে টিম ওয়ার্ক তাকে কোর ভ্যালু হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে আপনারা যদি আমাদের সূচিত হন প্লিজ আমরা তো ভ্যালু নিয়ে এখানে ডিসকাস করতে আমরা কিছুক্ষণ আগে আমাদের সামাজিক আইনস্টার ভ্যালু যেটা বলা যায় মূল্যবোধ মূল্যবোধকে জাগ্রত ভ্যালুজগুলোই হলো আমরা যখন অর্গানাইজেশন লেভেলে নিয়ে আসবো এই কেসগুলোকে বলা হয় গাইডিং বিকন এই জিনিসগুলো ফলো করে একটা অর্গানাইজেশন চলবে অ্যান্ড দ্যাট অর্গানাইজেশন উইল বি সাকসেসফুল এবং আমরা এখানে টিম ওয়ার্ককে যথার্থই একটা কোর ভ্যালু কারণ আমরা টিম ওয়ার্ক দেখি আপনারা সব জায়গাতেই টিম ওয়ার্ক দেখবেন সভ্যতার আগে থেকে বর্তমান পর্যন্ত সব জায়গাতেই টিম ওয়ার্ক বিরাজমান প্রকৃতিতে দেখেন দিন হচ্ছে দিনের পরে রাত আসে সূর্য উঠছে তারপরে চন্দ্র উঠছে এবং এভাবেই প্রাণী জগতে দেখেন কীভাবে টিম ওয়ার্কের মাধ্যমে তারা থাকছে তাদের খাবার খাচ্ছে এবং আমরা তারা বেঁচে থাকছে এবং এগিয়ে যাচ্ছে এভাবে সভ্যতা এগিয়ে যাচ্ছে আর অর্গানাইজেশন যদি বলেন তা তো টিম ওয়ার্কের কোনো বিকল্পই নেই দ্যাটস ওয়াই আমরা রকিব ভাইয়ের কাছে আমি আসলে ধন্যবাদ দিচ্ছি আপনাকে তার গুরুত্বপূর্ণ মতামত করার জন্য যোগ করি যে আসলে আমার সঞ্চালক সাহেবের কাছে মানে আমার একটা ইয়ে আছে আসলে উনি যে কোয়েশ্চেনটা করেছেন আসলে কোর ভ্যালুতে টিম ওয়ার্কে থাকবে না এটা কেন আপনার কোয়েশ্চেনটাই আসলে আমি ইনভ্যালিড বলতে চাই কারণ আপনি যদি একটা অর্গানাইজেশন নট অনলি অর্গানাইজেশন আপনি যদি আসলে রেজাল্ট যোগ করে যে প্রত্যেকটা ক্ষেত্রে টিম ওয়ার্ক আসলে বিদ্যমান আপনি একটা ফ্যামিলি হবেন দিস টিম আপনি যে কোনো কাজে ক্ষেত্রে বলেন একটা অর্গানাইজেশন যদি আমরা শুরু করি অর্গানাইজেশনটা কি একে অধিক বিপদকে নিয়ে একটা গোলকে অ্যাচিভ করার জন্য একটা কাজ শুরু করা যেটা টিম ওয়ার্কের মাধ্যমে কিন্তু হচ্ছে তো অর্গানাইজেশনের বিষয়ে যখনই আসছে আসলে তখন এখানে আমাদের স্পোর্ট ভ্যালুতে যে টিম ওয়ার্ক থাকবে না এটা হতে পারে আসলে টিম ওয়ার্কটা কি এটা আমি যদি একটু বলি যে সেট অফ পিপল যখন একটা নির্দিষ্ট গোল অ্যাচিভ করার জন্য এখানে হয় এবং তাদের স্কিল দিয়ে কাজ করে এটাকে আসলে আমরা টিম ওয়ার্ক বলতেছি তো এখানে আমি আসলে বেশি লম্বা করতে চাচ্ছি না যে টিম ওয়ার্কে একটা কথা যেটা আমরা সবাই ছোটবেলায় পড়েছি সবাই জানি যে দশের নাকি একের বোঝা আসলে আমি যদি একা কোনো কাজ করতে যাই এটা যতটুকু সাকসেসফুল হবে তার চেয়ে যদি আমি একাধিক বিপণনের কাজটা করি এবং আমার উদ্দেশ্য ঠিক থাকে এটা সাকসেস হওয়ার পরিমাণটা খুবই বেশি আমি এখানে আরেকটা ভার্স দিয়ে ইয়েটা শেষ করবো যে টু হেডস ক্যান বি মোর ভ্যালুয়েবল দ্যান ওয়ান ধন্যবাদ রকিব স্যার তো আমরা এই পর্যায়ে বুঝলাম আসলে টিম ওয়ার্কের গুরুত্বটা কি এখন আমি দর্শকরা বা উপস্থিত এখানে যারা আছেন আমার সহকর্মীবৃন্দ তাদের কাছ থেকে প্রশ্ন বা মন্তব্য নিতে চাই আপনাকে আগ্রহী কেউ আছেন দয়া করে হাত তুলে আপনি পিছনে ধন্যবাদ আমি মইনুল ইসলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার বুঝলি যেহেতু রেজাল্ট ভাই দীর্ঘ 11 বছর পরে ধন্যবাদ আপনাদের তরুণ সহকর্মী মহিন ইসলামকে তার প্রশ্নের জন্য আসলে আমরা টিম ওয়ার্ক নিয়ে বলছি টিম ওয়ার্ক একটা টিমের মধ্যে টিম ফর্ম হলে তবেই তো টিম ওয়ার্ক টিম ওয়ার্কে যেমন টিম লিডার থাকেন তেমনি তার মানে অ্যাসোসিয়েটর থাকেন
তো টিম লিডারের কিছু গুণাবলী একান্তই প্রয়োজন তার টিমে টিমকে চালানোর জন্য। আপনারা যদি ফেসবুকে দেখেন তো দেখবেন ইনোভেশন, কোহেশন, দেন ইনস্ট্রাকশন অ্যান্ড অনেস্টি, সো মেনি কোয়ালিটিজ আর দেয়ার। তবে আমার কাছে মনে হয়েছে ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে যে কিছু গুণাবলী বা পয়েন্ট চারটা গুণাবলী থাকতেই হবে তার মধ্যে। প্রথম হলো তার হি হ্যাজ টু বি এ মোটিভেশনাল ডিসিশন মেকার। শুধু ডিসিশন মেক করলেই হবে না, সেই ডিসিশন মেকিং এর সাথে তার টিমকে যাতে নিয়ে যেতে পারে সেজন্য ইট হ্যাজ টু বি মোটিভেশনাল। দেন সেকেন্ড থাকতে হবে ফ্যামিলিয়ারিটি উইথ দ্য টিম। অবশ্যই তাকে টিম মেম্বারদের সাথে ফ্যামিলিয়ার হতে হবে, কার কোথায় স্ট্রেংথ কার কোথায় উইকনেস, এবং সেই অনুযায়ী অ্যাসাইনমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিয়ে টিমের মধ্যে কাজ বের করে নিয়ে আসার জন্য। দেন থার্ড যে পয়েন্টটা লিডারশিপ বাই এক্সাম্পল। আমরা লিডারশিপের অনেক ধরন সম্পর্কে জানি, তাকে হাত ধরে ঠিক যেমন অনেক সময় প্রয়োজন হতে পারে, বাবা যেভাবে ছেলেকে হাত ধরে কাজ শেখাবে, হেঁটে নিয়ে যায় বা দেখায়, তাকে শেখাবে দেখানোর মাধ্যমে, এক্সাম্পল সেট করার মাধ্যমে। হি হ্যাজ টু মুভ অন। এবং ফাইনালি রেসপেক্ট, যেটা না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। আমার মনে হয় সংক্ষেপে এটাই বলার। ধন্যবাদ। কি ধরনের গুণাবলী থাকা উচিত? অনেক থিওরিটিক্যালি অনেক কিছু শুনি, বইয়ে অনেক কিছু করি, রেজাল্ট করিং ভাইয়ের কাছে বিশেষ পয়েন্টগুলো শুনে আমি খুবই আবেগ আপ্লুত। এগুলো আসলে আমাদের মনে রাখা উচিত। এরপরে আমাদের যারা উপস্থিত আছেন এখানে তাদের কাছে আহ্বান জানাবো, প্রশ্ন কে করতে চান? আপনি প্লিজ। হ্যালো, আমি আব্দুল আলম সিএসএনপি ডিভিশন আছি। এখানে হচ্ছে মাননীয় রেজাল্ট ভাই অনেক অভিজ্ঞতার আলোচনা হচ্ছে, টিম লিডারের গুণাবলীর কথা বললেন। এখানে মনে হয় ম্যাক্সিমাম আমরা যারা আছি টিম মেম্বার, তো হচ্ছে একটা স্ট্রং টিম বিল্ডিং এর ক্ষেত্রে আমরা যারা টিম মেম্বার আছি তাদের ভিতরে কি কি গুণাবলী থাকবে যথাযথভাবে একটা টিম বিল্ডিং সম্ভব। আমি রবি ভাইয়ের কাছে হচ্ছে এই কোশ্চেনটা রাখতে চাচ্ছি, যেহেতু রবি ভাই মনে হয় আমার মধ্যে কোনো একটা টিমের টিম মেম্বার হয়তো তুমি এই কথা ভালো দিতে পারবে। যথাযথই রয়েছে। আপনি টিম মেম্বার হিসেবে একজন আদর্শ টিম মেম্বারের আচরণ বা গুণাবলী কি হওয়া উচিত সেটা যদি আমাদের মাঝে বিশ্লেষণ করেন আপনার অভিজ্ঞতা। ধন্যবাদ সঞ্চালক সাহেব, ধন্যবাদ অল ভাই আপনার এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আসলে আপনার কোয়েশ্চনটা যথার্থই ভ্যালিড, কারণ আমি যদি একটা টিমের কথা বলি, টিমের একজন কমান্ডারই থাকবেন, সভাপতি, একজন সেনাপতি থাকবেন। সেনাপতির কী কী গুণাবলী থাকা দরকার রেজাল্ট ভাই তার মানে অভিজ্ঞতার আমাকে বলেছেন। আসলে সেনাপতি কিছুই তেমন করতে পারবে না যদি তার মানে সৈন্যরা স্কিল না হয়, এবং সৈন্যরা যদি আপনার সুন্দরভাবে তার নিজের নিজের স্কিলটা যদি পারফর্ম না করে। এখানে আমি বলবো যে এই গুণগুলো থাকে এখানে অবশ্যই দরকার। প্রথমেই সেটা হচ্ছে রিজার্ভ ভাই বলছিলেন যে অ্যাসোসিয়েটদের প্রতি টিম লিডারের যে রেসপেক্ট থাকতে হবে ভাই দরকার। প্রথমে হচ্ছে যে টিম লিডারের টিম মেম্বারদের মধ্যে টিম মেম্বার টু মেম্বার এই রেসপেক্টটা থাকতে হবে, টিম লিডারের সঙ্গে তো অবশ্যই থাকতে হবে। আর এখানে একটা গোল অ্যাচিভ করার জন্য টিম মেম্বারদের প্রথমে হচ্ছে যে তার অবজেক্টিভটা ক্লিয়ার হতে হবে, আসলে আমি কি করতে চাচ্ছি। এই জিনিসটা যদি আমার মানে জানা না থাকে তাহলে আমি সেটা ভালোভাবে পারফর্ম করতে পারবো না। আর এরপরে যে জিনিসটা আসতেছে যে আমার কমিউনিকেশনটা ক্লিয়ার হতে হবে, আমি আসলে যদি কমিউনিকেশনটা ঠিকভাবে না করে আমি কী করছি এই জিনিসটা আমার মানে আমার সহকর্মীরা যদি না জানে, টিমমেটরা যদি না জানে, তারপরে আমার বস বা আমার টিম লিড যদি না জানে, আসলে আলটিমেটলি কাজগুলো সুন্দরভাবে আগাবে। এরপরে যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে স্কিলটাকে অনেস্টলি প্রয়োগ করা। আমি যদি অনেস্টলি আমার স্কিলটাকে প্রয়োগ ঠিক মতো না করি, আসলে যখন একটা টিম বিল্ড করা হয় তখন স্কিলগুলো পার্টিকুলার স্কিল দেখে দেখেই টিম মেম্বারদেরকে চুজ করা হয়, তো যার যার জায়গা থেকে যার যার স্কিলটাকে ইউজ করে তার রেসপন্সিবিলিটিটাকে ঠিক মতো পারফর্ম করতে হবে। আমি আর একটু বলতে চাই যে এখানে আরেকটা জিনিস, সেটা টলারেন্স এবং টিমের মধ্যে কাজ করার মানসিকতাটা কিন্তু থাকতে হবে। বললে অনেক কিছু বলা যায়, আমি মনে হয় যে মূল কথাগুলো বলে ফেলেছি। ধন্যবাদ রোগী সাহেব আপনার সুচিন্তিত মতামতের জন্য। আরেকটা প্রশ্ন
একটা সর্বোচ্চ আমরা প্রশ্ন নিতে পারবো কি আপনার নামটা বলবেন প্রথমে আমি আমার নাম গালিব মুক্তি প্রজেক্ট ম্যানেজার এস রকিব ভাই এবং রিজাল ভাই ধন্যবাদ আপনাদের থিওরিটিক্যাল ডিসকাশনের জন্য আমার একটা কোয়েশ্চেন হচ্ছে আমরা যারা রিক্সে কাজ করছি এবং আমাদের বিভিন্ন ক্রস ফাংশনাল ডিপার্টমেন্টগুলো আমাদের সাথে এঙ্গেজ আছে তো যখন আমরা কোনো প্রজেক্ট সিঙ্গেল প্রজেক্ট বা মাল্টিপল প্রজেক্টগুলো আমরা যখন পেয়ে যাই সেক্ষেত্রে ক্রস ফাংশনাল ডিপার্টমেন্টগুলো কীভাবে স্মুথলি কোঅপারেট করে টিম ওয়ার্কটা এঙ্গেজ করা যাবে বা এঙ্গেজমেন্টটা হয় সেটা ব্যাপারে আপনাদের কাছে আমার কোয়েশ্চেন আপনার প্রশ্নটা কি এরকম যে মাল্টি ডিপার্টমেন্ট বা অনেকগুলো টিমের সমন্বয়ে একসাথে কিভাবে আরেকটা টিম কাজ করা সম্ভব যে ব্যারিয়ারগুলো আমরা আসলে লিটারালি পেয়ে থাকি ডোন্ট বি থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল বা আমাদের কি বলবে আচ্ছা আচ্ছা খুবই কমপ্লেক্স একটা জটিল বিষয় বেজন করি ভাই আপনার অভিজ্ঞতা থেকে যদি প্রথমেই আমাদের কি বলেন ধন্যবাদ কুতুব সাহেব আপনি যথার্থই খুব চমৎকার একটা প্রশ্নের অবতারণা করেছেন আসলে এই প্রশ্ন বা এই রিলেভেন্ট উত্তর খোঁজার জন্য যুগ যুগ ধরে বিভিন্ন অর্গানাইজেশন এগিয়ে চলেছেন সামনেও যাবে এর প্রশ্ন শেষ নেই শুধু নিরন্তর চেষ্টা আমাদের এবং আমাদের মনে রাখতে হবে যে যখন আমরা দুই তিনটা ডিপার্টমেন্ট কাজ করি তার চেয়ে আমাদের অনেক বেশি চ্যালেঞ্জ যখন ইন্টার ডিপার্টমেন্ট কাজ করতে হয় মাল্টিপল ডিপার্টমেন্ট থেকে ক্রস ফাংশনাল কাজ থাকে সবাইকে একসাথে নিয়ে তবেই আমাদের অর্গানাইজেশন গোল অ্যাচিভ করতে হবে অ্যান্ড ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর অ্যান অর্গানাইজেশন লাইক আস মনে রাখতে হবে আমরা আইটি ভেন্ডর আমাদেরকে কাজ করে সলিউশন দিয়ে কাস্টমারকে তার সলিউশন দিয়ে তার পকেট থেকে টাকা ইনকাম করে নিয়ে আসতে হবে আর্নিং অর্গানাইজেশন আর্নিং করা আপনারা সবাই জানেন খরচ করার চেয়ে আর্নিং করা অনেক কঠিন তো এই ক্রস ফাংশনাল টিম ওয়ার্কের আমার মনে হয় যেটা প্রথমে থাকতে হবে দ্য কোঅর্ডিনেটর হু কোঅর্ডিনেটস উইদিন দ্য ডিফারেন্ট ডিপার্টমেন্টস হি হ্যাজ টু হ্যাভ সাম লিডারশিপ কোয়ালিটিস তার মধ্যে লিডারশিপ কোয়ালিটিগুলো যদি চর্চা না থাকে তার জন্য কঠিন হবে এটা অ্যান্ড নাম্বার টু রিলেশনশিপ রিলেশনশিপ যেটা বলে রিলেশনশিপ স্টাবলিশ করতে হবে এই রিলেশনশিপ থেকে আসে কিন্তু অ্যাকসেপ্টেবিলিটি অ্যাকসেপ্টেবিলিটি যদি না থাকে তাহলে টিম ওয়ার্ক দিয়ে আপনি সেই জায়গায় পৌঁছাতে পারবেন না এবং আরেকটা জিনিস যেটা থাকা উচিত অবশ্যই সেটা আমার মনে হয় এই গোল সেটিং আপনি যে গোলে তাদের কাছ থেকে কাজের সহযোগিতা চাচ্ছেন এই গোলটা আসলে সবার মধ্যে উত্থিত করে দিতে হবে যেমন আমি একটা এক্সাম্পল দিতে পারি আপনাদেরকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি আপনারা হয়তো অনেকে জানেন আমি একদম শুরুর দিকে আমি শিপে জব করেছি তো প্রথম যখন জুনিয়ার ইঞ্জিনিয়ার হিসেবে গেলাম আমার কাজ দিত প্রায় প্রতিদিন ওই ইঞ্জিন রুমের মধ্যে কি হবে ক্লিক করা ওই বড় মপ দিয়ে কি ক্লিক করো তো সেকেন্ড ইঞ্জিনিয়ার রুবাল দিয়ে ইনচার্জ অফ মাই ইউনিট বুঝতে পেরেছে ছেলেটা তো মন খারাপ প্রতিদিন ওই যে ক্লিক করে তার কাছে এটা বোধহয় খারাপ লাগতেছে তো উনি একদিন বললো যে দেখো তুমি যে ক্লিন করতেছো যে জায়গায় ক্লিন করতেছো প্রতিদিন ফিরে কেবিনে গিয়ে দেখবা যে ওই জায়গাটুকুর ইম্পর্টেন্সটা কি ওই জায়গাটুকুর ইম্পর্টেন্স তখন তুমি ওই ডিভাইস বা ওই এরিয়া সম্বন্ধে তোমার নলেজ হয়ে যাবে এভাবে তুমি তোমার ক্লিনিং এর সাথে আমাদের অবজেক্টিভ ম্যাচ করতে পারবা তো এই জন্য এটা খুব ইম্পর্টেন্ট সবার গোল যেমন নাসা গিয়া বলেছিল ওই যে কি বলে ক্লিনার যে আমি চাঁদে জাহাজ পাঠাই আমি তোমার সঙ্গে একটু যোগ করবো মানে এর বেশি কিছু আমি একটা উদাহরণ দিই যে আসলে ক্রস ফাংশনাল টিমটাকে ক্রস ফাংশনাল টিম বলাটা মনে হয় ঠিক হবে না আসলে ওটা টোটালি একটা টিম হয়ে গেছে আমি যদি একটা টিমের সঙ্গে এটাকে তুলনা করি এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে এখানে আপনার মিডফিল্ড ডিপার্টমেন্ট আছে এখানে স্ট্রাইকার আছে এখানে গোলকিপার আছে এখানে আরো বেশ কিছু ডিপার্টমেন্ট আছে কেউ কিন্তু আসলে আলাদাভাবে খেলে না একই ফিল্ডে একটা গোল করার উদ্দেশ্যে তারা খেলে এবং যার যার স্কিলটা সেই সেই জায়গায় তারা প্রয়োগ করে খেলে এখানে যদি মিডফিল্ডার চিন্তা করে
যে আমি স্ট্রাইকারকে দেব না কারণ সে গোল দিলে তার নাম হয়ে যাবে, এভাবে খেলতে গেলে আসলে পুরো টিমটাই হেরে যাবে। সেম জিনিসটা আমার এখানেও অ্যাপ্লাই করতে হবে, আসলে ডিপার্টমেন্টটা আলাদা আলাদা করে চিন্তা না করে আর একটা একটা টিম চিন্তা করতে হবে, ক্লিয়ার হতে হবে কমিউনিকেশন। আসলে এই এই ব্যাপারটা না বললেই নয়, সেটা হচ্ছে গিয়ে মোটিভেশন, কিন্তু এখানে রেজাল ভাই এমন স্কিপ করে গিয়েছেন, মোটিভেশনটা থাকতে হবে। মোটিভেশন না থাকলে আসলে কেউ ওই আমি যেটা বললাম রেসপেক্ট খুলে কাজ করা, তার স্কিল দিয়ে কাজ করা, এটা কাজ করবে না। মোটিভেশন আপনাদের সবাইকে উপস্থিত যারা এখানে প্যানেল বৃন্দ আছেন এবং সহকর্মী বৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই টিমওয়ার্ক বিষয়ে আলোচনা শেষ করতে চাই। তো যাওয়ার আগে একটাই কথা বলে যাব, আমার আগে আরো দুইটা টিম আলোচনা করে গেছে দেখা, সেখানে আমরা অনেকবার টিম এবং টিমওয়ার্ক শব্দ দুটো শুনেছি, ইনশাল্লাহ আগামী পাঁচটা যে টিম আসবে সেখানেও আমরা টিম এবং টিমওয়ার্ক শব্দ দুটো শুনবো। তো এই এর মানে বুঝাই দেয় যে এই টিমওয়ার্ক আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি। তো আমরা এখান থেকে একটা প্রতিশ্রুতি সবার মাধ্যমে নিয়ে যাই যে টিমওয়ার্ক এখন থেকে আমরা আরো ভালো করার চেষ্টা করব, আরো নিজেদেরকে টিমের মধ্যে ভালোভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। আন্তরিকভাবে ধন্যবাদ সবাইকে। অনেক ধন্যবাদ এবং সম্মানিত যারা প্যানেল ডিসকাশনে ছিলেন রেজাউল করিম এবং রাকিবুল ইসলাম ফ্যানকে, অনেক ধন্যবাদ আলোচনা শুনলাম, সুন্দর সঞ্চালনা দেখলাম, টিমওয়ার্ক নিয়ে অনেক উদাহরণ শুনেছি, অনেক কথা শুনেছি, আকাশে উঠছিল, এর মধ্যে একটা বৃদ্ধ পায়রা বললো যে ওই দেখো অনেক একটা ফসলের খেত, ওখানে অনেক ফসল। এখন আরেকজন বললো যেটা লোক করা ঠিক হবে না, ফসল অনেক আছে শিকারিও থাকতে পারে। তখন অনেক মত বিমতের পরেও সবাই ঠিক হলো যে আসে তারা যাবে ওই শস্য খেতে যাবে, নামবে এবং শস্য খাবে। তারপরে আসলো, আসার পরে সবাই একসাথে যখন নামলো তখন দেখে সবার পায়ে জাল বেঁধে গিয়েছে, জাল বিছানো ছিল, শিকারি আগে থেকে জাল বেঁধে রেখেছে। তখন যে লিডার সে বলল যে সবাই একসাথে আমরা উড়ে যাব, লিডারের কথা মতো সবাই একসাথে উড়াল দিল এবং এই মহা বিপদ থেকে তারা রক্ষা করল। টিম ওয়ার্কের একটা বড় উদাহরণ আমরা ছোটবেলায় এই ঘটনা আপনারা সবাই জানেন, শুধু মনে করিয়ে দিলাম। আবার আমরা দেখি যখন সাইড হয়ে থাকতেন তিনি অনেক চকলেট নিয়ে আসতেন, তারপরে সবাইকে দেখে যখন বলতেন এখান থেকে চকলেট নিয়ে যাও, শেষের দিকে সাথে তো চকলেট বের হলো। আমাদের এই বিষয় যখন আবার বিদেশ থেকে আসবেন চকলেট নিয়ে, আশা করি সবাই সুন্দরভাবে চকলেট নিয়ে সবাই। ধন্যবাদ মাধব ভাইকে সুন্দর একটি গল্প বলার জন্য। আমাদের এবারের ব্যালেন্স হচ্ছে পারফরমেন্স, এটাকে সঞ্চালনা করার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি অফশোরিং ডিপার্টমেন্টের জনাব মোজাম্মেল বিন মোতালেবকে। জনাব মোজাম্মেল বিন মোতালেব, ধন্যবাদ দর্শকবৃন্দ, ধন্যবাদ সবাইকে আজকের পারফরমেন্স নিয়ে আমাকে সঞ্চালন হিসেবে ভূমিকা দেওয়ার জন্য। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের বিশেষজ্ঞ সাইফুর রহমান সাহেবকে মঞ্চে আসতে হওয়ার জন্য এবং আরেকজন বিশেষজ্ঞ মিস্টার জাহিদ সাহেব ওনাকে মঞ্চে আমন্ত্রণ করার জন্য। আমি অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি। আসলে পারফরমেন্স কি? পারফরমেন্স হচ্ছে একটা পারফর্ম করা একটা নির্দিষ্ট অবজেক্টিভকে লক্ষ্য করে এবং একই কাজ আমরা বারবার করব এবং আমাদের নিজেদেরকে একটা নির্দিষ্ট সীমানার বাইরে নিয়ে চেষ্টা করব, এটাকেই আমরা পারফরমেন্স বলতে চাচ্ছি। আমার প্রথম প্রশ্ন মিস্টার সাইফের কাছে, সাইফুর রহমানের কাছে, যে আমাদের অর্গানাইজেশনাল মিশনে যদি আমরা ফোকাস করি তাহলে সেখানে পারফরমেন্সটাকে কীভাবে আপনি রিলেট করবেন? আমি এখানে জিজ্ঞাসা করছেন
যে আপনি কি লিডসে তো উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে লিডস বলে কারণ উনি নিজে বলছেন যে লিডার্স ইন ইকুইপমেন্টস অ্যান্ড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট সার্ভিস এটা শুনে আমার কাছে মনে হয়েছে যে হতে পারে এরকম একটাই গেছে তো উনি আমাকে বললেন যে হ্যাঁ আমি সিটি লিডসকে মানে এরকম অ্যাপ্লিকেশন এরকম অনেকটা প্রোডাক্টের নাম ডেফিনেটলি তার কাছে কোনো একটা পারফরমেন্স কিছু একটা পেয়েছি যার কারণে তার মনে একটা দাগ কেটে গেছে যে একটা পারফরমেন্স হয়েছে হয়তো কোনো ব্যক্তি একটা টিম ওয়ার্ক কোনো একটা লেভেল থেকে তিনি একটা থেকে একটা স্যাটিসফ্যাকশন একটা তার মনের মধ্যে কাজ করেছে তো আপনার যে কোশ্চেনটা ছিল পারফরমেন্স কিছু একটা অর্গানাইজেশনকে চলে আসে আমি মিস্টার জাহিদের কাছে জানতে চাচ্ছি যে আমাদের কোর ভ্যালুস পারফরমেন্স নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করে খুব সংক্ষেপে বিসমিল্লাহির রহমানির রহিম প্রশ্নটা শুনে ভালো করেছেন যথেষ্ট ধন্যবাদ তো পারফরমেন্স আসলে একটা অর্গানাইজেশনের সাথে খুব ইম্পর্টেন্টভাবে কানেক্ট কারণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমরা এটা দেখতে পারি বাট আমি যেভাবে দেখতে চাচ্ছি আমি এই এরিয়াগুলো ফোকাস করবো প্রথমত হচ্ছে যে এক্সেপশনাল রেজাল্ট আমাকে অ্যাচিভ করতে হবে পারফর্ম করতে হবে অ্যাজ আ সেলসম্যান আমাকে দেখতে হবে আমার টার্গেট মিটগুলো কিংবা ইমপ্লিমেন্টেশন টিমে যারা রয়েছে তাদেরকে মিটমেন্ট সেগুলো করতে হবে সেকেন্ডলি যেটা আসতে পারে সেটা হচ্ছে নিজে সেখানে আগ্রহ থাকতে হবে এনথুজিয়াজম আমার বস একটা কাজ বলবে দেন আমি সেটা শুরু করবো এটা কেন আমাকে নিজে স্টাডি করতে হবে নিজে যেন আগ্রহ রাখতে হবে এবং এই লার্নিংটা আমার পিয়ারের কাছ থেকে হতে পারে এই লার্নিংটা আমার সুপারভাইজার কাছে অবশ্যই হতে পারে এমনকি আমি মনে করি এই লার্নিংটা আমার সাবর কারোর কাছ থেকেও হতে পারে আর সেকেন্ড যেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউশন তাই না কারণ এইখানে আমরা যারা হচ্ছে আমরাই কিন্তু জিনিস সো আমার অর্গানাইজেশন তখনই অ্যাচিভ করবে বা পারফর্ম করবে যখন ইন্ডিভিজুয়াল হিসেবে আমি পারফর্ম করব তো এইগুলো মিলিয়ে আমি মনে করি পারফরমেন্স অর্গানাইজেশন নির্ভর আপনাদের দুজনের কাছে আমার একটা প্রশ্ন যেটা হচ্ছে যে তথ্য বা ইনফরমেশন শেয়ারিং এবং উন্মুক্ত আলোচনা কিভাবে আমাদের যে পারফরমেন্স বা কর্মদক্ষতা আছে সেখানে তার প্রভাব বিস্তার করে তথ্য যদি মানে আলোচনা করা হয় সেটি ওপেন হয় ইনফরমেশনটা যদি ওপেন হয় তো এটা টিম মেম্বার ইন্ডিভিজুয়ালি সেটা মোটিভেশন লেভেলটা হাই করতে হবে বা লো করতে হবে যেই সব থেকে ইম্প্যাক্ট এটা আসবে সেই ইম্প্যাক্ট আসবে একটা ইনফরমেশন সেটা থেকে একটা ইন্ডিভিজুয়াল সে চ্যালেঞ্জ হিসেবে আমি ইম্প্রুভ করতে হবে আমাকে আরও বেটার পারফর্ম করতে হবে ওয়েরাজ সেটা যদি ধরো টিম মেম্বার সেটা লিড হয়ে থাকে তার একটা মোটিভেশন লেভেল বেড়ে যায় তার ঠিক আছে আমার ওভারঅল ফুল টিম থেকে এখানে পারফর্ম করতে হবে আমার দৃষ্টিভঙ্গি খুবই উৎসব আমি একটা কাজ ভালো করবো আমার জানতে হবে কাজটা কি আর কাজটা আমি তখনই জানতে পারবো যখন সেখানে একটা টিম গ্রহ ইনফরমেশন দিই ফর এক্সাম্পল আমি একটা কাজ করতে যাচ্ছি যেটা হয়তো জন ভাই সো জন ভাই আমাকে আমি যদি জন ভাইয়ের সাথে শেয়ার করবো সে বলতে পারবে না বস কাজটা এইভাবে না করে দ্যাট উইল মেক ইট মোর ইজি দ্যাট উইল মেক ইট মোর ফাস্ট তো ইনফরমেশন আমরা যখন শেয়ার করি কাজ আমাদের জন্য সহজ হয়ে যায় আমি একটা দর্শক প্রশ্ন দিতে যাচ্ছিলাম আপনার প্রশ্নটা স্পেসিফিক হচ্ছে পজিটিভ ফিডব্যাক পারফরম্যান্সে কিভাবে ইমপ্যাক্ট করে কিভাবে ইমপ্যাক্ট ফেলে জি আচ্ছা স্যার পজিটিভ ফিডব্যাক অবশ্যই একটা ভালো ইমপ্যাক্ট ফেলে আমি যদি কাউকে কোনো একটা টাস্ক করি সে ফর এক্সাম্পল আমি একটা টিম লিড হিসেবে আমি যদি ইন্ডিভিজুয়াল কাউকে কোনো টাস্ক দিই তাকে এটা কিছু না একটা ভালো কাজ করেছিস একটা অ্যাপ্রেজাল তার কাছ থেকে আরো বেশি ইন্সপায়ার্ড হয়ে যাচ্ছে নেক্সট টাইম যখন তাকে আমি কোনো টাস্ক দিই সে কিন্তু মনে করছে না সে আমাকে এবার ক্লাস না দিয়েছে আমি হাইকোর্ট বেটার পারফর্ম করেছি
আমার ভাল লাগে এখানে সবাই ভালো লাগে তো অনেক সময় দেখা যায় যে সিম্পল টু ওয়ার্ড সূর্য আমার সুপারভাইজার কাছে আসতে পারে কলিগের কাছে শাসন করা তার ইচ্ছা নিষ্প করে দিচ্ছে বলতে চেয়েছিলেন যে পজিটিভ ফিডব্যাক যেটা আছে ইএস এর ক্ষেত্রে আবার নোয়েল ক্ষেত্রেও আছে আমি যদি একটা সামারি করতে চাই তাহলে ব্যাপারটা এমন যে আমরা যদি কোনো নেগেটিভ ফিডব্যাক যদি কনস্ট্রাকটিভ হয় তাহলে সেটা আমরা নিতে নিব অবশ্যই নিব আর কাস্টমারের ক্ষেত্রেও তো আমার মনে হয় নেগেটিভ ফিডব্যাক অনেক আসে সেই ক্ষেত্রে আপনার মন্তব্যটা জানতে চাচ্ছিলাম কাস্টমারের ক্ষেত্রে নেগেটিভ ফিডব্যাক আসে যেখানে কি এটা আমাদের কারণেই আসে কারণ আমি যদি একটা জায়গায় সার্ভিস করি আমার কোনো কোনো ক্ষেত্রে কারো ভালো লাগতে পারে খারাপ লাগতে পারে সেটা যেন একটা নেগেটিভ ফিডব্যাক অবশ্যই আমার উচিত হবে অবশ্যই যেন আমি আমার ক্যাপিটি অবশ্যই যেন তাকে আমাকে হ্যাপি লেভেলে নিয়ে আসতে হবে স্যাটিসফ্যাক্টরি লেভেলে আমাকে আনতেই হবে এটা কিন্তু কোনো সেকেন্ড অপশন বা সেকেন্ড অপিনিয়ন নাই এখানে আলটিমেটলি তাকে হ্যাপি করার পরেই মানে আমার পারফরমেন্সটা বেটার হবে নিজেকে ইম্প্রুভ করতে হবে এটা একটা স্ট্রং টিম কিভাবে আপনার পারফরমেন্সের ক্ষেত্রে সেই ইন্ডিভিজুয়ালগুলোকে হেল্প করে আমি যদি দুজনের কাছে প্রশ্নটা করি একটা স্ট্রং টিম কীভাবে পারফরমেন্স ইম্প্যাক্ট করে আমাদের যে টিম ওয়ার্ক একটা আমাদের কোর ভ্যালুজের একটা অংশ সেটার সঙ্গে রিলেট করতে চাই পারফরমেন্স তাহলে কীভাবে করতে পারি একটা স্ট্রং টিম টিমের মধ্যে যদি প্রত্যেক মেম্বার যদি সিঙ্ক থাকে যে যার জায়গা থেকে যে যার রোল প্লে জায়গা থেকে মোটিভেটেড এবং সে তার জায়গা থেকে খুব ভালোভাবে কাজ করার তার ওই এনার্জি ইয়ে পায় তাহলে সেটা হয় কি কাজটা খুব সুন্দরভাবে আগানো যাবে পজিটিভ থিঙ্কিং এখানে একটি বের হয়ে আসে যে ঠিক আছে আমরা পারব যখনই সবার মধ্যে এই লেভেল অফ কনফিডেন্সটা থাকে যে আমরা একটা কাজ করতে পারবো তখনই দেখা যায় কি ভিতর থেকে ওয়ার্কফোর্সটা বাড়ে কাজটা আরও মানে পজিটিভ হয়ে থাকে কাগজগুলো সাজিয়ে দিয়েছি বা আমি হয়তো বাইন্ডিং হেল্প করছি তো এই জিনিসগুলো টিম ওয়ার্ক করলে হয় কি কাজটা সহজে তাড়াতাড়ি হয়ে যায় আপনি কি ইন্ডিভিজুয়াল পারফরম্যান্স নিয়ে কথা বলছেন? প্রথম কথা হচ্ছে যে আমি যদি কাউকে একদম শুরু থেকে বলি কাউকে যখন আমি মেজার করবো সেই কাজটা করতে পারছে কিনা আমার কিন্তু তাকে জানতে হবে সে আদৌ সেই কাজটা কেপেবল কিনা আমি যদি সাপোজ একটা মাস একটা ফেসবুক বা বিভিন্ন ধরনের আপনার ইয়েতে পাবে সোশ্যাল নেটওয়ার্কিং একটা ছবি পাবে বেশ কিছু দূর দূরে আমার ছবি আছে একটা রেস্ট ব্যাগ এখানে একই ভাবের মধ্যে একটা মাস আছে সবার কি ট্রান্সমিট করছে যে সবাই দৌড়াও দেখ আগে রিচ করতে পারবে সেই পাঁচটা দেখ মাস তো আসলে রিচ করতে পারবে কিন্তু দৌড়াতে পারে না আমি চাইছি যে কাজটা কি করবো আমাকে জানতে হবে আসলে তাকে সে আসলে ছিল মানে কে করবো কিনা ওয়ার্কফ্লো পরের কথা ইনিশিয়ালি একজন প্রেশার হোক বা এই লেভেলেই হোক সে আসলে ওই কাজের জন্য কে করছে কিনা এটা আমাকে আছে তারপর আমি তাকে একটা কাজ করবো সেটার পরে আমি তাহলে তাকে মেজার করতে পারবো সে কত দ্রুত হোক সবসময় যে
তাড়াতাড়ি কাজ শেষ করবেন সেটা কোয়ালিটি ফুল হতে হবে এবং কাজটা সে কতটুকু রেসপন্সিবিলিটি নিয়ে করতে পারছে। কিছু জিনিস আছে যেটা হচ্ছে মেজারেবল, কিছু জিনিস আছে যেটা জাস্টমেন্ট থাকে, এটা আসলে সরাসরি কাজ কমপ্লিট হয়েছে যে 100% অ্যাকুরেসি এতে আসলে মেজার করা যায়। জাস্টমেন্টের কিছু ফ্যাক্টর থাকে। ধন্যবাদ। তো আমি যেটা দেখেছি আমার টিমে সেটা হচ্ছে যে আমাদের কালচারটা হচ্ছে প্রথমত ওই থিঙ্কিং, ফর অ্যান এক্সাম্পল আজকে ব্যাংকার টিম আসছে কোনো একটা ওয়ার্ক অর্ডার কিংবা ক্যাপিটাল একটা ওয়ার্ক অর্ডার আসে, আমরা কিন্তু সবার সঙ্গে কংগ্রাচুলেট করি। আমি আমার লাইফে জয়েন করার প্রথম মাসে আল্লাহর মধ্যে একটা ওয়ার্ক অর্ডার এসেছিল, দেন আই রিসিভ দ্য হার্ট ফ্রম এভরি ওয়ান, এবং এটা কিন্তু আমার খুব ভালো লাগছে যে হ্যাঁ ঠিক আছে সবাই আমি ভালোভাবে রিসিভ করছি। এই যে একজনকে অ্যাপ্রিসিয়েশন করা বা একজনকে অ্যাসিস্ট করা, এই যে কালচারটা ওপেননেস কমিউনিকেশন বলেন কিংবা শেয়ারিং বা বন্ডিং, যেটা আমরা খুব কমন ইউজ করে থাকি টিম বন্ডিংয়ের ব্যবস্থা, এগুলো হলে হয় কি মানে আপনি যখন বুঝবেন যে আপনি একটা টিমের অংশ হতে গিয়েছেন আপনি তখন আরও বেশি পারফর্ম করতে পারবেন। আর টিম ওয়ার্ক আমি তো আলোচনা করতে চাই যে কিছুক্ষণ আগে বক্তা বলে গেলেন যে টিম ওয়ার্কের দরকার আছে, টিম ওয়ার্কের ইম্পর্টেন্ট আমি সার্টেনলি এগ্রি করি, বাট সেই সাথে আমাদের মনে রাখতে হবে টিম ওয়ার্কটা পারফর্মিং টিম হতে হবে, নন পারফর্মিং টিম হ্যাজ নো ভ্যালু। সাহিদ ভাই আপনি যদি আর জাস্ট তিনটা পয়েন্ট অ্যাড করতেন বা দুই একটা পয়েন্ট অ্যাড করতেন যে আর কোন জায়গায় অর্গানাইজেশনের নিজস্ব ডেভেলপমেন্টের স্কোপ আছে যে আমাদের যে এনভায়রনমেন্টের ক্ষেত্রে আর কি এরকম আর কি, যেমন উনি একটা এক্সাম্পল দিলেন যে হাগের কথা বললেন বা অ্যাপ্রিসিয়েশনের কথা বললেন, আর কি এমন কিছু অ্যাপ্রিসিয়েশন করলে ভালোভাবে বের করতে কিছু আপনার কোনো আইডিয়া আছে? এখানে কিছু কাজ করা যেতে অর্গানাইজেশন লেভেল থেকে, যেরকম হ্যাঁ একটা টিম পারফর্ম করেছে খুব ভালো অ্যাপ্রিস একটা রিকগনিশন দেওয়া হয় আমাদের এখানে কালচার আছে দেখলে এখানে কোনো জিনিসটাকে একটু লেভেলে আপ করা আমরা কি করেছি এখান থেকে দেখা যায় কি আমরা মাঝে মধ্যে বাইরে ঘুরতে যেতে পারি বা এই ধরনের বিষয় চলে আসতে পারি। ধন্যবাদ। আমি জাস্ট শেষ করে দেবো আজকের অনুষ্ঠান, মানে আমাদের যে পারফরমেন্স স্কোর ভ্যালুটা আছে ডোন্ট লোয়ার ইউর এক্সপেকটেশন, মানে আমাদের নিজের কাছে নিজের এক্সপেকটেশন যাতে আমরা লো না করি, আমরা যেটা আমরা এখন পারফর্ম করি তার থেকেও একটু বেশি পারফর্ম করার ইচ্ছা নিয়ে সবসময় আমরা কাজ করে যাব, এবং আমরা যখন পারফর্ম করার ইচ্ছা নিয়ে এগিয়ে যাবো একটু বেশি সেটা আমার নিজেকেও উপরে নিয়ে আসবে, আর আমরা যখন ইন্ডিভিজুয়ালরা আস্তে আস্তে উপরে উঠে আসবো টোটাল অর্গানাইজেশন উপরে উঠে আসবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য এবং মনোযোগ দিয়ে আমাদের কথা শোনার জন্য ধন্যবাদ। ধন্যবাদ পারফরমেন্স টিমকে তাদের পারফর্ম করার জন্য। আমি মনে করি পারফরমেন্স হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে আমাদের অন্যান্য যে সাতটা কোর ভ্যালুস আছে সেটারই আউটপুট। আমরা যদি ঠিকমতো পারফর্ম না করি তাহলে কখনোই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না, এমনকি আমাদের টিকে থাকাও কঠিন হয়ে যাবে। আমরা এখন দেখি যে হাজার হাজার ছেলেমেয়েরা ক্রিকেট ব্যাট বল হাতে ঘুরছে, বাট সাকিব আল হাসানের মতো প্লেয়ার কয়জন হতে পারে? সাকিব আল হাসানের মতো প্লেয়ার তারাই হতে পারে যারা পারফর্ম করে। তো আমার মনে হয় আমাদের সবারই উচিত নিজ নিজ ক্ষেত্র থেকে পারফর্ম করা,
নিজেদেরকে এক একজন পারফর্মার হিসেবে গড়ে তোলা, তাহলে একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব। এবার আমরা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট নিয়ে প্যানেল ডিসকাশন করব। এই পর্বে সঞ্চালক হিসেবে দায়িত্ব পালন করবেন লিডস ট্রেনিং এন্ড কনসাল্টিং এর মিস ফারাইস। আমি তাকে মঞ্চে খুবই গুরুত্বপূর্ণ এবং সমালোচনীয়। আজকে আমাদের বিষয়টি হচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। আমি আর সময় ক্ষেপণ করবো না, আমাদের সাথে আছেন আলোচক বিন্দু যারা, তাদেরকে আমি আহ্বান করবো এখানে আসার জন্য। আমার সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় বিজ্ঞ জনাব বাবন মিঠা সফটওয়্যার। আমাদের সাথে আরেকজন আছেন শ্রদ্ধেয় বিজ্ঞ জনাব রফুরুজ্জামান রফুল সফটওয়্যার আর্কিটেক্ট। রফুরুজ্জামান রফুল এবং বাবন মিঠা দুজনের কাছেই আমার সেম কোশ্চেন, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট বলতে আসলে আমরা কি বুঝি জনাব রফুল? ধন্যবাদ জানাতে চাচ্ছি লিডস কর্পোরেশনকে, যারা আমাদেরকে আজকের এই চমৎকার আয়োজনের মাধ্যমে আমাদের একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিলেন বোর্ড ভ্যালুস নিয়ে আমাদের নিজস্ব মতামতগুলো উপস্থাপন করার জন্য। সেই সাথে আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাচ্ছি আমার সামনে উপস্থিত দর্শক শ্রোতাদেরকে, আপনাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা। আমাদের সঞ্চালক যে বিষয়টি অবতারণা করলেন সেটি শুধুমাত্র ব্যক্তি জীবন প্রাতিষ্ঠানিক জীবন কিংবা পণ্যের ব্যবস্থাপনার জন্য নয়, এটি সম্পূর্ণ মানব সভ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামক। আজকে আমার সামনে যারা উপস্থিত হয়েছেন দর্শক হিসাবে অথবা আমার সামনে আলোচক হিসেবে উপস্থিত আছেন তাদের পেজা সাহেব, আজকে প্রত্যেকেই হয়তো এই অনুষ্ঠানে ঢোকার পরে তার সাথে থাকা স্মার্টফোন থেকে ফেসবুকে চ্যাট করেছে। এটি ঘটত না যদি না আমাদের এই মানব সভ্যতার জনক কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট না হতো। আজকে হয়তো আমরা এই কুরবানী হোটেলে অবস্থান না করে আমরা সেই আগের যুগের মানুষের মতো প্রাচীন কোনো গুহায় বসে অতিশক্তি মানতাম, অথবা ম্যাগের গর্জন শুনলে আমরা ভীত হতাম। আমরা ভাবতাম এর পর্যন্ত পাহাড়ের উপরে কোনো বড় দান হবে না, কিন্তু সেটি কিন্তু ধরি সর্বক্ষেত্রেই কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট করে। অথবা আমরা যদি পণ্যের ক্ষেত্রে ধরি, আমার সাথে যে সঞ্চালক হিসেবে আজকে দায়িত্ব পালন করতেছেন তিনি কিন্তু আজকে সামার ভ্যাকেশনে কিংবা রিক্রুটমেন্টের জন্য তিনি কোনো রেস্টুরেন্টে উপস্থিত হয়ে পেপসি অর্ডার করেন। যদি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট না করতো তাহলে যদি সেই কুমিল্লার কোনো বকুরখান্ডে বসে এই ডাব ভাতি নিয়ে বলতেন অনলি ডাবের পানি শ্রিয়াল আমরা প্রতিটি ক্ষেত্রেই কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট দেখেছি। আমরা আজকে দুর্যোগের পূর্ব মুহূর্তে অনেক পূর্ব থেকে আমাদের সেটা সেটির যে ইন্ডিকেশন সেটা আমরা পেয়ে যাচ্ছি। আমরা আজকে প্রযুক্তির উৎকর্ষের কারণে আমাদের রাষ্ট্রপ্রধান তার কার্যালয়ে বসে তার যে রুটের কর্মী আছেন তাদের সাথে মতামত বিনিময় করতে পারতেছেন, অথবা তার কার্যালয়ে বসেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে উদ্বোধন করতেছেন, অথবা আমরা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে ধরি সেখানে অভূতপূর্ব উন্নতি ঘটেছে, অথবা আমরা আজকে ভিন্ন গ্রহে বসবাস করার জন্য চিন্তা ভাবনা করেছি। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে পণ্য পণ্যের ব্যবস্থাপনা, প্রক্রিয়াজাতকরণ, প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা এবং সেখানকার যে প্রসেস বা প্র্যাকটিস সর্বক্ষেত্রে আজকে আমরা যে অভূতপূর্ব উন্নতি ঘটিয়েছি তার ফলশ্রুতিতে কিন্তু আমরা আজকে মানব সভ্যতার চূড়ান্ত বা চরম শিখর অবস্থান করেছি। আর এর পিছনে যেটি একমাত্র নিয়ামক হিসেবে কাজ করেছে সেটি হচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। আর কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট হচ্ছে এখনো একটি বিষয় বর্তমান অবস্থা থেকে আরও একটি উন্নততর অবস্থায় ইতিবাচক যে পরিবর্তন সেটাকে আমরা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট বলব। চলমান প্রসেস, সবসময় এর ইমপ্রুভমেন্টের মাঝেই আমাদের চলতে হবে এবং এটি কখনো স্টপ হবে না। ধন্যবাদ ফারানিক সুফি। আমাদের রকম ভাই অনেক কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, তো আমি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট নিয়ে বলতে চাই যে আমাদের যে আটটি কোর ভ্যালুস আছে এর ভিতরে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট অন্যতম। যে কোনো জিনিসেরই কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট যদি না থাকতো তাহলে ওটা বিলুপ্ত হয়ে যাবে এবং বিলুপ্ত হয়ে গেছে, এরকম অনেক এক্সাম্পল আমাদের জানার মধ্যে আছে। তো কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট যে কোনো একটি বিষয়ের উপরে সম্ভব নয়, এখানে অনেকগুলো প্যারামিটারই কাজ করে। আর কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট রাতারাতি বা তাৎক্ষণিকভাবেই সম্ভব নয়, এর জন্য দরকার পরিশ্রম, সময় এবং ধৈর্য, এর মাধ্যমে আমাদের কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট সম্ভব। কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের জন্য আমাদের যে কোনো জিনিসের উপরই কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট হতে পারে, যেমন হতে পারে সেটা
আমাদের ব্যক্তিগত জীবনে অথবা পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে অথবা আমি মনে করি যে আমাদের এই কোর ভ্যালুগুলো যথাযথ চর্চা থাকতে হবে, আমাদের থাকতে হবে ইন্টিগ্রিটি, থাকতে হবে রেসপেক্ট, থাকতে হবে টিম ওয়ার্ক, সবকিছুর মাধ্যমে থাকতে হবে কারণ দেখা যাচ্ছে পাশ্চাত্য দেশগুলো তাদের এক্সিস্টিং প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে কাজ করে থাকে, এর পাশাপাশি তারা ফার্দার ডেভেলপমেন্ট করে আরও এক্সিস্টিং ইনোভেটিভ আইডিয়াস এবং প্রোডাক্ট নিয়ে ইউজারদের কাছে আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের দেশীয় কোম্পানিগুলো অনেক পিছিয়ে আছে, সেক্ষেত্রে আমাদের দেশি কোম্পানিগুলো এই ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ নিলে আরও বেশি ইম্প্রুভ করতে পারে, কন্টিনিউয়াস ইম্প্রুভমেন্ট। ধন্যবাদ আপনাকে। ইনোভেশন তিনি অবশ্যই কোনো টার্গেট বা গোলকে মাথায় রেখে সেই প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করেন, তার মাথায় হতো প্রথমে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের কথা থাকে, তিনি সেই সার্ভিসকে তার কাস্টমারের কাছে নিয়ে যান, সেই কাস্টমারের কাছে সার্ভিসটি নিয়ে যাওয়ার সময় তিনি সেই কাস্টমারের একটা নিজস্ব যে স্ট্যান্ডার্ড সেটি ম্যাটেন করতে থাকে। কিন্তু অনেক সময় দেখা যায় সেই একই সেক্টরে তার পিয়াররা যে বিজনেসগুলো করতেছেন সেই আমাদের নিজস্ব আমাদের দেশে অথবা পার্শ্ববর্তী দেশে অথবা ওয়ার্ল্ড ওয়ে সেই বিজনেসে আরও কী করতেছেন সেই প্রতিষ্ঠানকে অবশ্যই সেই সমস্ত বিষয়ে আমাদেরকে অবজারভেশন রাখতে হবে। এক্ষেত্রে দেখা যায় যে যদি ইনোভেটিভ আইডিয়া না থাকে, নতুন নতুন আইডিয়া বা নতুন নতুন পণ্য বা নতুন নতুন সার্ভিসের জন্য উদ্ভাবন না ঘটে, সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানটির কিন্তু সার্ভাইভ করতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। আমরা জানি যে নোকিয়ার মতো একটি জনপ্রিয় প্রতিষ্ঠান বা একটি কোম্পানি তারা তাদের উদ্ভাবনী শক্তির অভাবে তারা কিন্তু স্বতন্ত্র অবস্থান ধরে রাখতে পারে। আমরা যদি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট ঘটাতে চাই সেক্ষেত্রে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে অবশ্যই একটি রিসার্চ আর ডেভেলপমেন্ট সেন্টার রাখতে হবে, যার মাধ্যমে তিনি প্রতিনিয়ত নতুন নতুন পণ্যের উদ্ভাবন ঘটাতে পারবেন, একই সাথে এক্সিস্টিং পণ্যের আরও নতুন নতুন ফিচার অ্যাড করে সেই ফিচারগুলোকে তাদের কাস্টমারের কাছে দিয়ে তাদের ব্যবস্থাপনায় আরও উন্নতি ঘটাবেন। সুতরাং কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট ঘটাতে হলে অবশ্যই প্রাতিষ্ঠানিকভাবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ঘটাতে হবে এবং প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালকে অবশ্যই তার আজকের যে স্কিল সেট সেটাকে ডেভেলপমেন্ট ঘটিয়ে আরও একটু স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তাকেও সবসময় ইনোভেটিভ মাইন্ড বা ক্রিয়েটিভ মাইন্ড রাখতে হবে এবং তাকে সবসময় কমিটমেন্ট থাকতে হবে যেন তার যে স্কিল সেট এবং তার যে লাইফ স্ট্যান্ডার্ড বা তার জীবনযাত্রার পথ সব ক্ষেত্রে যেন কন্টিনিউয়াস ইনোভেটমেন্ট ঘটে। আপনার দুজনের কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট প্রোডাক্ট নাকি পার্সন নাকি উভয়? পার্সনের কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট আসলে কতটা প্রয়োজনীয়? আসলে প্রোডাক্ট একটা বিষয়ের উপরে নির্ভর করে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট সম্ভব নয়, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট হতে হলে আসলে অনেকগুলো বিষয়ের উপরেই হতে পারে। তো মূলত কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট দুই ধরনের, একটা হলো কোয়ান্টিটি আর একটা হলো কোয়ালিটি। তো কোয়ান্টিটি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট সাধারণত একটা অর্গানাইজেশনের ক্ষেত্রে যেটা হতে পারে যে পার্সন, তারপর হতে পারে টিম, তারপর হতে পারে প্রসেসে। তো আমার সেই পার্সন টিম বা প্রসেসে যদি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট হয় আসলে তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রোডাক্ট বা সার্ভিস এটার উপরে ভালো কোয়ালিটি ইমপ্রুভ করে এবং কোয়ান্টিটি সেটা হতে পারে কোয়ালিটি দুইটা ক্ষেত্রেই হতে পারে। তো আমার মনে হয় যে গুরুত্বটা সব দিকে দেওয়া হচ্ছে পার্সন বা প্রোডাক্টের তুলনায়। মানুষ গড়ে উঠতে পারে ঠিক একইভাবে একটি প্রসেস ওরিয়েন্টেড একটি উন্নত কাঠামো নির্ভর প্রতিষ্ঠান থেকে
একটি স্মার্ট ইমপ্লয়ি ফিরে আসতে পারে। সেজন্য যেটি করতে হবে, প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তার স্ট্যান্ডার্ড মেনটেন করার পাশাপাশি তার প্রত্যেকটি প্রসেস, তার প্রত্যেকটি প্র্যাকটিস এবং তার যে ব্যবস্থাপনা, সেখানে অবশ্যই তাকে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট ঘটাতে হবে। অর্থাৎ তাকে অলওয়েজ বা প্রত্যেকটি স্টেপে রিভালুয়েশন বা ইভালুয়েট করে সেখানে যে ফেলিওর বা সেখানে যে ড্রপ্যাকসগুলো আছে সেটাকে মডিফাই করে সেটাকে আরও একটু উন্নতর অবস্থায় নিয়ে যেতে হবে। যারা এসোসিয়েটস আছেন বিভিন্ন কোম্পানিতে, তারা সবাই কোয়ালিফাইড, বাট অনেক সময় দেখা যায় অর্গানাইজেশনে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টে তারা ইনভলভ হবে কেন, তাদের মোটিভেশন কোনো ফ্যাক্টর আছে কিনা? অবশ্যই মোটিভেশন ফ্যাক্টর থাকা দরকার। আসলে টিমে যখন একটা অর্গানাইজেশনে যখন একজন ইন্ডিভিজুয়াল কাজ করে, সে অবশ্যই একটা টিমের পার্ট হয়ে কাজ করে। তো যখন টিমের পার্ট কাজ করে, অবশ্যই টিম লিডকে তাকে মোটিভেশন করতে হবে। তো মোটিভেশনে দেখা যাচ্ছে যে তার প্রত্যেক কিছু কিছু দুর্বলতা থাকতেই পারে। তো টিম থেকে আমার মনে হয় যে ওই দুর্বলতাগুলোকে যে কনসিডার না করে তাকে কীভাবে ইম্প্রুভ করা যায় এবং তার জন্য তাকে কারেজ করা, তাকে ইন্সপায়ার করা যে তুমি হ্যাঁ আরও ভালো করো বা আরও ভালো করতে পারো। তো টিম থেকে তার মোটিভেশন থাকা উচিত, তাকে রিকগনাইজেশন থাকা উচিত, তাকে টিপস দেওয়া যে কাজ করলে তুমি আরও অনুপ্রাণিত হয় কাজ করতে। উনি অনেক সময় ডিমোটিভেট হচ্ছে, মানে যাচ্ছে না, এটা আমি মনে করি যে এটা টিম লিডের দায়িত্ব যে একজন ফ্রেশ অথবা যে নতুন আসছে অথবা একজন ভালো কাজ জানে না পারে না, তো টিম লিডের দায়িত্ব তাকে বের করে নিয়ে আসে, তাকে সামনে নিয়ে আসে। এমন না হয় যে সে টিম থেকে আউট হয়ে যায়, একটা পর্যায়ে সে কর্পোরেশন অথবা কোম্পানি ছেড়ে যেতে একটা ইচ্ছা পোষণ করে, তো এমনটা না হয়, এটা আসলে টিম লিডের দায়িত্ব। কারণ এটা টপ ম্যানেজমেন্টকে ঠিক খেয়াল রাখে না, সেটি হচ্ছে যে আমরা অর্গানাইজেশনে দেখি যারা টিমের সুপারভিশনে থাকেন তারা যদি সবসময় ম্যানেজারের ভূমিকা রাখেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাসোসিয়েটসরা তার উপর অনেক সময় হ্যাপি নাও হতে পারে। এখানে তার মধ্যে একটা যেটা হয় হিডেন ডিমোটিভেশন চলে আসতে পারে। আমি এখানে যেটা গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি যে প্রত্যেকটি সুপারভাইজারকে ম্যানেজার হওয়ার ইনস্টেটে তাকে লিডার হতে হবে। একজন লিডার যেটা করবে সেটি হচ্ছে সেই প্রবলেমটির মধ্যে সে নিজে ইনভলভ হবে এবং সেখানে সে অ্যাক্ট করবে, তারপর সেখান থেকে একটি সলিউশন বা রেজলিউশন নিয়ে আসবে। ধন্যবাদ। দেখি কোন মার্কেট মনোপলি স্ট্রিক বা মনোপলি নেই, সবই কিন্তু স্ট্রংলি কোঅপারেটিভ মার্কেট, একাধিক কোম্পানি স্ট্রংলি ফাইট করছে। তো একটা কোম্পানির যদি একাধিক ফিক্স মূল্যবোধ থাকা উচিত থাকে, মূল্যবোধ বলে চলে আসে কোর ভ্যালু, একটা কোর ভ্যালু একটা কোম্পানির এক চ্যালেঞ্জ ফেস করতে সাহায্য করে। কিন্তু আলটিমেটলি যদি কম্পিটিশনটা হ্যান্ডেল করতে না পারে কোম্পানি, তো আলটিমেটলি সার্ভাইভ করবে না। তো এমন অবস্থায় একটা স্ট্রাগলিং কোম্পানি তা সার্ভাইভ করার ক্ষেত্রে বা সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে অথবা একটি সাকসেসফুল কোম্পানি তা সাকসেস ধরে রাখার ক্ষেত্রে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট কী হেল্প করতে পারে? আচ্ছা, আমার দ্বিতীয় কোশ্চেন হচ্ছে রকম ভাইকে, রকম ভাই যখন একটা কোম্পানি কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টকে ওয়েলকাম করে করতে চায়, তো একটা ইস্যু থাকে ইমপ্রুভমেন্ট এরিয়াটা আইডেন্টিফাই করা। তো এই ক্ষেত্রে রেগুলার একটা এমপ্লয়ি তার রেগুলার জবের পাশাপাশি ইমপ্রুভমেন্ট এরিয়া আইডেন্টিফাই করতে গেলে বেশ কিছু প্রবলেম ফেস করতে পারে।
বা সম্পূর্ণ ইমপ্রুভমেন্ট এরিয়া ফাইনাল নাও করতে পারে। ফর এক্সাম্পল কোন একটা ডিপার্টমেন্ট ওভার ম্যান পাওয়ার থাকতে পারে, অথবা কোন একটা ডিপার্টমেন্টে স্কেয়ার্স ম্যান পাওয়ার থাকতে পারে, অথবা কোন একটা প্রসেস অনেক বেশি লেন্থি থাকতে পারে, যেটা শর্ট করলে কোম্পানি অনেক বেশি বেনিফিট হতে পারে। তো সেই ক্ষেত্রে কোম্পানির কি স্ট্র্যাটেজি নেওয়া উচিত? থ্যাংক ইউ, ধন্যবাদ। ধন্যবাদ দর্শক। প্রথম প্রশ্নটি ছিল, আমি যেটি বলতে চাচ্ছি, প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় যারা থাকেন তারা সবসময় তাদের নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিয়ে থাকেন। এক্ষেত্রে যেটি হয়, প্রতিষ্ঠানে যারা লিডার থাকেন বা কর্মধার থাকেন, তারা যদি নিজেদেরকে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট না ঘটান, তাহলে কিন্তু তার অর্গানাইজেশন কখনো কন্টিনিউয়াস ইমপ্রুভ ঘটবে। সেক্ষেত্রে যেটি করতে হয় যে প্রতিনিয়ত তাদের রিভ্যালুয়েশন থাকতে হবে, অথবা তাদের যে স্ট্রেংথ আছে সেটাকে আরও বেশি ডেভেলপ করতে হবে। আমরা যদি দেখি যে একটি কোম্পানি হয়তো গত বছর $200 মিলিয়ন প্রফিট করেছিল, আজকে সে $300 মিলিয়ন প্রফিট করলো, ইট হ্যাজ মেন নেক্সট ইয়ার সে $400 মিলিয়ন রিসিভ করবে। এখানে ঘটতে পারে যে ইন্টারন্যাশনাল রিসেশন, অথবা দেশের কোনো জরুরি অবস্থা, অথবা কোম্পানির কোনো অবকাঠামোগত দুর্বলতার কারণে সেই বছর হয়তো সে প্রফিট করতে পারে। এই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথবা ফেইলিওর ম্যানেজমেন্ট, এক্ষেত্রে তাকে অবশ্যই ব্যাক আপ প্ল্যান রাখতে হবে। এই ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটি করতে হবে, তাকে প্রতিনিয়ত ফেল টেস্ট থেকে বা ফেল স্টাডি থেকে তাকে লেসন লার্ন করতে হবে। আমরা জানি যে 20 বছর আগে যে কোম্পানিটি পায়োনিয়ার হিসেবে যাত্রা শুরু করেছিল, তারা তাদের যাত্রাপথে অনেক চড়াই উতরাই পেরিয়ে তাদের নিজেদের কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট ঘটাতে পেরেছেন বলে বা তাদের কমিটমেন্ট ছিল বলে কিন্তু তারা আজকে সিএমআই লেভেল 3 স্ট্যান্ডার্ড পেরিয়ে সিএমআই লেভেল 5 স্ট্যান্ডার্ড। শুধুমাত্র ওই প্রতিষ্ঠানের যারা কর্ণধার তাদের সম্মিলিত প্রচেষ্টা এবং কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের কারণে। ধন্যবাদ আপনাকে। ছোট করে বাবু জনবাবুর মুখে আপনি আমার কাছে যে প্রশ্ন করেছেন, ছোট করে উত্তরটি হলো যে আপনার প্রশ্ন ছিল যে যদি কোনো কোম্পানি তাদের আসলে আলাদা কিছু দেওয়া থাকা উচিত কিনা। আমি মনে করি যে ওই অর্গানাইজেশনের তাদের একটা প্রসেস ইমপ্রুভমেন্ট গ্রুপ যারা সর্বাত্মক কোম্পানি প্রসেস ইমপ্রুভমেন্টের জন্য কাজ করবে, এরকম একটা আরএনডি টিমের পাশাপাশি ডেডিকেটেড একটা টিম থাকা দরকার কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের জন্য। থাকলে পৃথিবী উত্তপ্ত জ্বলন্ত অগ্নিপিণ্ডই থেকে যেত, আজকের অবস্থানে আসতো না। তবে হ্যাঁ, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট তখনই সম্ভব যখন আমাদের মাঝে থাকবে কারেজ, আমাদের মাঝে থাকবে ইন্টিগ্রিটি, থাকবে রেসপেক্ট, তখন এস্টাবলিশ হবে টিম ওয়ার্ক, আলটিমেটলি হবে গুড পারফরমেন্স। আর একটি গুড পারফরমেন্সই একজন এমপ্লয়িকে কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের দিকে উদ্বুদ্ধ করে। তবে হ্যাঁ, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট তখনই সফল হবে যখন সেটি হবে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। থ্যাংক ইউ ভেরি মাচ। আমাদের সময় স্বল্পতার কারণে এখানে শেষ করতে হচ্ছে। আমাদের প্রোগ্রামে আমাদের কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট প্রয়োজন, আমাদের কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট প্রয়োজন তা জানিয়ে আমাদেরকে ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেস continuous.improvement@reeds-d.com। আমার কাজ না, আমি কখনো জোক বলে কাউকে হাসাতে পারি, তো জোক যারা শোনে তাদের ভিতরে বলতো
ব্যাক পাশে টুপি নিয়ে টুপি ঝুড়ি নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে একটা বড় গাছ গাছের নিচে সে প্রেসিডেন্টের জন্য বসল বসার পরে তার ঘুম এসে গেল ঘুমার পরে দেখি সব টুপি উদা গাছে অনেক বানর ছিল সব বানর একটা টুপি নিয়ে গাছের মাথায় উঠে নিজেরা পড়ে আসে তখন তারপর এটা দেখে তখন সে তৎক্ষণিক করে চিন্তা করলো তার মাথায় যে টুপিটা আছে সে সেটা ফেলে বানর অনুকরণ করে আমরা জানি এটা দেখে সব বানর মাথা দেখে ফেলে তারপরে সে টুপিগুলো নিয়ে চলে গেল এখন তার অনেক বয়স হয়ে গেছে তারপরে তাদের বউ গ্রাম তার সে ওই টুপি বিক্রি করে তাকে এই সে গল্পটা বলে এবং তার টেকনিকটা শিখায় শেখানোর পরে সেও একবার যাচ্ছে পাশের গ্রামে টুপি বিক্রি করতে ওই গাছের কাছে আসলো আসার পরে সে তার বিশ্রামের দরকার এলো সে বিশ্রাম নিল সে ঘুমিয়ে গেল উঠে দেখে টুপি নাই তারপরে সে তো একটু প্রাউড ফিল করছে আমার তো জানা আছে টেকনিক সে মাথার থেকে টুপিটা ফেলে ফেলে দেখার পরে কেউ তো টুপি পেলোই না ছোট একটা বানর কাছাকাছি সে এসে ওর টুপিটা নিয়ে মাথায় বিশিষ্ট মানব সম্পদ গবেষক অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ব্লগার সম্মানিত আব্দুল্লাহ মামুন ভাই আব্দুল্লাহ মামুন ভাই এখানে আমাদের সাথে আরো আছেন একশো টিভি পর্দা কাপানো তার্কিক নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর থেকে উঠে আসা খ্যাত বর্তমান সময়ের তরুণ মেধাবী সফটওয়্যার প্রকৌশলী জনাব উম্মে সম্মানিত আমি ধন্যবাদ মামুন ভাই মিত্র বাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানে তো মামুন ভাই আপনারা অলরেডি জানেন যে আমরা আজকে এসেছি এখানে আপনাদের কাছ থেকে শুনবো একটু কাস্টমার ডেডিকেশন নিয়ে তো কাস্টমার ডেডিকেশনের এই জায়গাটাতে কাস্টমার বলতে আমরা সিকিউরিটি যেটা বুঝি যে আমরা যাদেরকে সার্ভ করে থাকি যে আমাদের প্রতিদিনকার জীবনে ইন্টারনাল কাস্টমার হিসেবে আমরা ইন্টারনাল কাস্টমারদের সার্ভ করি এক্সটার্নাল কাস্টমারদের সার্ভ করি একটু সাইকেল অ্যাকচুয়ালি যে আপনার আমরা যেটা যেভাবে বুঝি আর কি যে যখন আমরা ফ্রন্ট লাইনে থাকি তখন আমাদের এক্সটার্নাল কাস্টমারদের সাপোর্ট দেয় এবং যখন ব্যাক অফিসে থাকি তখন ইন্টারনাল কাস্টমারদের সাপোর্ট দেয় তখন টপ ম্যানেজমেন্ট থেকে পুরো অর্গানাইজেশনকে আমরা সার্ভ করে থাকি তো এই পর্যায়ে মামুন ভাই আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে কাস্টমার ডেডিকেশন এটা আমাদের কোর ভ্যালুস এটা বলতে আমরা শুধু কী বুঝি ক্যান ইউ বলেন আমাদের ধন্যবাদ মণি ভাই কাস্টমার ডেডিকেশন যে কোনো প্রতিষ্ঠানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি জিম রনের একটি উক্তি দিয়ে শুরু করতে চাই তিনি বলেছেন ওয়ান কাস্টমার টেকিং কেয়ার অফ কুড বি মোর ভ্যালুয়েবল দ্যান $10,000 অ্যাডভার্টাইজমেন্ট এই যে টেকিং কেয়ার অফ এই জায়গাটার সাথে কিন্তু কাস্টমার ডেডিকেশনের সম্পর্ক কারণ হচ্ছে আমি আমার কাস্টমারের রিকোয়ারমেন্ট যদি বুঝতে পারি তার বিজনেসকে যদি বুঝতে পারি তার টেস্টকে যদি বুঝতে পারি এবং সেই অনুযায়ী প্রোডাক্ট বা সলিউশন ডিজাইন করে সেটা তার বিজনেস বা তার অবজেক্টিভ অ্যাচিভমেন্টে কীভাবে হেল্প করবে সেই জিনিসগুলো তাকে বোঝাতে পারলে কিন্তু আমার কাস্টমার উইন করবে তার সাকসেস হবে এবং আমার কাস্টমারের সাকসেস হচ্ছে আমার সাকসেস এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলেই হচ্ছে আমরা নিজেরা সাকসেসফুল হতে পারবো আমাদের অর্গানাইজেশন সাকসেসফুল হতে পারবে সেই কারণে আমি মনে করি কাস্টমার ডেডিকেশন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ
রিকোয়ারমেন্টের বিষয়ে যেহেতু আসলে একটা ছোট্ট ঘটনা বলি, একজন কাস্টমার একটি পেন্টিং শপে গিয়েছে একটা পেন্টিং কেনার জন্য। তো সেখানে যে সেলসম্যান আছে সে ওই কাস্টমারকে অনেক বড় বড় পেন্টিং দেখাচ্ছেন, অনেক সুন্দর পেন্টিং দেখাচ্ছেন, স্কোয়ার শেপে সে পেন্টিং দেখাচ্ছেন, কোনোটাই তার পছন্দ হচ্ছে না। শেষ পর্যন্ত গিয়ে উনি ত্রিভুজ আকৃতির একটি পেন্টিং কেনার জন্য আগ্রহ প্রকাশ করলেন। সেলসম্যান তাকে বারবার বলেছেন যে ম্যাডাম এটা তো ত্রিভুজ আকৃতির একটা, এটা হয়তো ভালো লাগবে না আপনার। কথার এক পর্যায়ে গিয়ে সেলসম্যান জানতে পারলেন তার বাসায় দেয়ালে তিনটি চিত্র আছে যেটা ওই ত্রিভুজ আকৃতির পেন্টিংকে দিয়ে ঢাকা সম্ভব। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই কার্ডে রিকোয়ারমেন্ট এটা যদি না বোঝা যায় তাহলে যত ভালো জিনিসই আমি তাকে দেওয়ার চেষ্টা করি কেন আমার কাস্টমার হয়তো নেবে না। সেই জন্য রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ এবং এগুলোর মাধ্যমেই আমার কাস্টমার ডেডিকেশন উঠে আসবে। ধন্যবাদ, চমৎকার একটা উদাহরণ যে আসলে কাস্টমারের নিড কি, মানে এই জিনিসটা আমাকে বুঝতে হবে যখন আমরা আসলে কাস্টমারকে সার্ভ করতে যাব। তো এই পর্যায়ে আমি একটু বিতর্ক কাছে আসবো। বিতর্ক, আপনারা আপনারা তরুণরা যারা আছেন যে এই মুহূর্তে কাস্টমারকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এই জায়গায় আপনারা কি ধরনের অ্যাপ্রোচ মানে করেন কাস্টমার ডেডিকেশন লেভেল অ্যাচিভ করতে, লেভেল অ্যাচিভ করার জন্য কাইন্ডলি একটু বলেন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ সবাইকে। আমাদের যদি এমন হয় যে আমাদের কম্পিটিটররা যারা আছে মার্কেটে আমাদের আমাদের প্রোডাক্ট প্রাইসটা তাদেরকে আমরা যদি কম অফার করছি, কিন্তু যদি আমাদের কাস্টমার সার্ভিসের সেই মুহূর্তে স্পেসিফিক্যালি লেভেল আমরা দিতে না পারি তাহলে কিন্তু আমরা আমাদের মার্কেটটা আমরা লুজ করবো, আমরা ধরে রাখতে পারবো। তো এই ক্ষেত্রে আমাদের কাস্টমার সার্ভিসে যদি ফিক্সড লেভেলে পৌঁছাতে হয় সেক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি ফলো করতে হবে। তো এর মধ্যে প্রথম যেটা চলে আসবে সেটা হচ্ছে কি আমাদের কাস্টমার কী বলতে চায় সেটাকে মনোযোগের সাথে আমরা বুঝতে হবে। কাস্টমারের রিকোয়ারমেন্টে ইন্টারনাল কাস্টমারের ব্যাপারে কথা বলার আগে একটু এক্সটার্নাল কাস্টমার থেকে যদি আসি, এক্সটার্নাল কাস্টমারকে মডার্ন কনসেপ্টে বলা হয় এমপ্লয়ার অফ দ্য এমপ্লয়ার। তারা চাইলে যে কোনো সময় তাদের ভেন্ডর তাদের সাপ্লায়ার কে চেঞ্জ করতে পারে যদি তাদের এক্সপেকটেশন মিট না হয়। ইন্টারনাল কাস্টমারদের ওই সুযোগটা ওইভাবে নেই। তারপরে ইন্টারনাল কাস্টমার হচ্ছে যে কোনো অর্গানাইজেশনের সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাসেট, কারণ তারা অর্গানাইজেশনের বাকি যত অ্যাসেট আছে সবগুলোকে ড্রাইভ করে এই ইন্টারনাল কাস্টমার। ইন আদার ওয়ার্ডস আমরা যদি বলি অ্যাসোসিয়েট বা এমপ্লয়িজ। সেই কারণে ইন্টারনাল অ্যাসেটকে আমাদেরকে অবশ্যই খুবই গুরুত্ব দিয়ে দেখতে হবে, তাদের এক্সপেকটেশন কী বা তাদের কী রিকোয়ারমেন্ট সেটা আমরা কীভাবে অ্যাকসেপ্ট করতে পারি এই জিনিসগুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে। এবং যখন আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, এক্সপেকটেশন অ্যাকসেপ্ট করা মানেই হচ্ছে আমার কাস্টমার ডেডিকেশন লেভেলে যাওয়া। আমাদের কাছে আমাকে বলছেন তো সেটা আপনি বলছেন ইন্টারনাল কাস্টমার
আমি যদি আমাদের প্রতিষ্ঠানের কথাই বলি তাহলে একটা জিনিস আপনারা দেখবেন, আমরা ইন্টারনাল কাস্টমারের প্রতি কতটুকু ডেডিকেটেড। আমরা আমাদের বেনিফিট গুলোর কথা যদি বলি, মেডিকেল বেনিফিট যেটা আমাদের আছে, যে কোনো ইন্টারনাল কাস্টমার বা অ্যাসোসিয়েটিভ এই জিনিসটা বুঝতে পারবেন যে সে তার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে এই প্রতিষ্ঠান কেয়ার করছে, মানে হচ্ছে আমরা ইন্টারনাল কাস্টমারের প্রতি ফোকাস এবং আমরা ডেডিকেশনটা অ্যাচিভ করতে চাই। আপনি আজকের যে প্রোগ্রাম ভ্যালু সেলিব্রেশন, ভ্যালু নিয়ে যদি কথা বলি তাহলে রেসপেক্ট একটা ভ্যালু আমাদের আছে, যেখানে বলা হচ্ছে যে সবাইকে সমানভাবে রেসপেক্ট করা উচিত। আমরা বলি রেসপেক্টের আপনি ওইভাবেই আরেকজনকে ট্রিট করে যাবে নিজে। আমাদের মডেল হচ্ছে ডেলিভারস এক্সিলেন্স, তো এক্সিলেন্স ডেলিভার করার জন্য বেসিক্যালি যে আমরা কিভাবে আমাদের যে টপ লেভেলটা যে আমার নাম ভাই আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি এখানে আসার আগে আমাদেরকে বলছিলেন যে কাস্টমার ডেডিকেশনটা আসলে কাস্টমার ডেডিকেশনের এই লেভেলে ছিল না, এটা একটা ক্রমান্বয়ে ধাপা পার হয়ে এসেছে। কিভাবে আমরা জায়গাটা অ্যাচিভ করতে পারি প্লিজ আপনার পার্টি থেকে আমাদেরকে বলতে চাই যে আমরা টাইপ কোম্পানিতে আছি, তো এই বিজনেসে ব্যাটন থেকে যদি আমি আমার এক্সটার্নাল কাস্টমারের ডেডিকেশন সম্পর্কে বলতে চাই তাহলে আমি সবকিছুতে ফোকাস করতে হবে। আর প্রথমত যেটা হলো আমরা যখন কাস্টমারের কাছ থেকে একটা ওয়ার্ডটা নিয়ে আসবো আমরা তখন আমাদের কাস্টমার থেকে আমাদের রিকোয়ারমেন্ট খুব ভালোভাবে বুঝে নিতে হবে। আমাদেরকে কাস্টমারের কাছে বারবার কোশ্চেন করে তার ব্যাকের মাইন্ডে কী আছে সেটা কিন্তু আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। আমাদেরকে রিকোয়ারমেন্ট ফেসটা করতে এত বেশি প্রসেস হবে যেন আমাদের যখন কাস্টমার ডেলিভারি করবো তখন যেন সেখানে আমাদের কোনো বিজনেস গ্যাপ না থাকে, মানে এমন যেন না হয় যে কাস্টমার আমার কাছে যে রিকোয়ারমেন্টটা চেয়েছে আমি সেটা ডেলিভারি করার সময় দেখা যাচ্ছে যে আমি বিজনেস 70% দিতে পেরেছি 30% আমার গ্যাপ রয়ে গেছে। এই জিনিসটা যেন আমাদের ফেস করতে না হয় আমাদেরকে এই জন্য রিকোয়ারমেন্টটা খুব ভালোভাবে আমাদেরকে কালেক্ট করতে হবে, তাহলে যেটা আমাদের পরবর্তীতে কাজে রিওয়ার্ড করার পসিবিলিটিটাতে কমে আসবে। দেন যে ইস্যুটার কথা আমি বলবো সেটা হচ্ছে আমাদের কোয়ালিটিফুল ডেলিভারি। আমরা যখন কাস্টমার কাজ করতে হবে দর্শকদের প্রশ্ন নিব,
আমি একটু প্রশ্ন নিতে যাচ্ছি আমি এখানে প্রশ্ন চাই হাত তো দেখতে পাচ্ছি আসিফ ভাই হ্যাঁ ওই যে খুব সুন্দর আমাদের সফটওয়্যার ডিপার্টমেন্টে আছে অনেকক্ষণ ধরে হাত তুলছেন আমি যখন বাইরে ছিলাম তখন দেখছিলাম প্লিজ আমি কি প্রশ্নটা করবো বিতর্কে একটা প্রশ্ন করতে চাই উনি যেহেতু এক্সটার্নাল কাস্টমার নিয়ে কাজ করেন সো আমরা যখন কাস্টমার এন্ডে যাই তখন একটা রিকোয়ারমেন্ট থাকে সো এই রিকোয়ারমেন্টের ডেডলাইন থাকে আমরা কিভাবে কাজ করলে কাস্টমারের মানে সঠিক টাইমে আমাদের কাজটা কাস্টমারকে হ্যান্ড করতে পারবো একটা প্রশ্ন হচ্ছে যদি আমরা কোনো ভাবে আমাদের ডেডলাইনটা মিস করি আমরা কিভাবে কাস্টমারকে ম্যানেজ করবো হ্যান্ডেল করবো আমাদের সবাইকে একটি সুন্দর ভবিষ্যৎ করে দিবে
তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের আলোচনার বন্ধুদের সবাইকে। তাদের এত প্রাণবন্ত একটি আলোচনা উপহার দেওয়ার জন্য, তাদের আজকে এই আলোচনার মাধ্যমে আমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি। আমি আশা রাখছি আপনাদের অনেকেরই কোশ্চেনের অ্যান্সার আপনারা আজকে এই আলোচনার মাধ্যমে জানতে পেরেছেন। এরপরে আমরা কারেন্টলি আলোচনা করব এবং এই পর্বে সঞ্চালকের দায়িত্ব পালন করবেন সফটওয়্যার ইনোভেশন সিকিউরিটি অ্যান্ড গভর্নেন্স ডিপার্টমেন্টের জনাব শামসুল হক। আমি সঞ্চালক এবং আলোচক সবাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। শুক্লা আপনার কাছে জানতে চাই,
আমি হয়তো কারেজ অ্যাক্টিভিটি শো করতে চাই, কিন্তু সামটাইমস আমার ভিতর থেকে টানে আসে না, কেউ বাধা দেয়। এই যে কিছু অবস্থাগুলো আছে, কিছু এলিমেন্ট আছে আমাদেরকে ডিসকারেজ, আসলে এই এলিমেন্টগুলো কি এবং সেগুলো আমরা কীভাবে অ্যাভয়েড করতে পারি?
কারেজিয়াস অ্যাক্টিভিটি আছে যদি থেকে থাকে সেগুলো কি আপনাদের মনে হয়?
প্রয়োজন ছাড়া কয়েকটা লাইট একটু বন্ধ করে দিতে বলুন প্লিজ। আমার মনে হচ্ছে যে গ্রিন লিভিং নিয়ে কথা বলতে বসছি, অপ্রয়োজনীয় এনার্জি আমরা খরচ করছি, এটা প্রথমেই বন্ধ করতে চাই। প্লিজ কে আছেন এখানে? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আসলে আজকে সারা পৃথিবীতে আমরা একটা মস্ত বড় সমস্যা নিয়ে চলছি। সমস্যাটা যদি আমরা ছোট করে বলি, গরমের সময় অতিরিক্ত গরম, যখন বর্ষাকাল শুরু হওয়ার কথা না তখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, শীত শুরু হওয়ার কথা নভেম্বরে, ডিসেম্বরের 15 তারিখ হয়ে যাচ্ছে, এখনো ফ্যান চলে ঢাকা শহরে। এটা গ্লোবাল ওয়ার্মিং এর এফেক্ট। আর যদি পুরো গ্লোবাল পার্সপেক্টিভে আমরা কথা বলি, সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, যেই বরফ 2 লক্ষ বছরে গলেনি সেই বরফ গলতে শুরু করেছে, এসবই গ্লোবাল ওয়ার্মিং এর এফেক্ট। আর গ্লোবাল ওয়ার্মিং যদি আমরা কন্ট্রোল না করতে পারি, পৃথিবীর ধ্বংস আমাদের হাতেই হবে, অতি শীঘ্রই হবে, এতে কোনো ভুল নেই। আর এই অনুধাবন সারা পৃথিবীর জ্ঞানী মানুষের হয়েছে, সেজন্যই গ্রিন লিভিং এর প্র্যাকটিস শুরু হয়েছে ঘরে বাইরে সব জায়গায়। আমার জীবনটা, আমার সারাদিনে 24 ঘন্টা, তার 9 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা আমি অফিসে থাকি, এই সময় যদি আমি গ্রিন লিভিং এর প্র্যাকটিস না করি তাহলে তো আমার ঘরে যেয়ে যে প্র্যাকটিস করলাম, কোনো 2 জায়গায় আমার প্র্যাকটিস করতে হবে বেসিক্যালি। তো এই গ্রিন লিভিং প্র্যাকটিসের ব্যাপারে আমার সঙ্গে 2 জন বিশেষজ্ঞ আছেন, আমার ডান দিকে আছেন সৈয়দ শফিউল আলম এবং বাম দিকে আছেন আবিদ হাসান। এখন আমরা মূল আলোচনায় যাব। মূল আলোচনায় আমার প্রথম প্রশ্ন থাকবে সৈয়দ শফিউল আলম ভাইয়ের কাছে, যে গ্রিন লিভিং এর ব্যাপারে আমাদেরকে যদি একটু বলেন এবং কিভাবে আমাদের জীবনে চর্চা হতে পারে। হ্যালো, ধন্যবাদ আতিম সাহেব আপনার সুন্দর প্রশ্নের জন্য। গ্রিন লিভিং বলতে একটা লাইফস্টাইল বা জীবনযাপন পদ্ধতি, তার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ, প্রাণী সম্পদ বা জীব বৈচিত্র্য রক্ষা সংরক্ষণ করে সামঞ্জস্য রক্ষা করে। আর আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল কীভাবে আমরা সেটা রক্ষা করতে পারি আমাদের জীবনযাপনে, সেটা হচ্ছে গ্রিন লিভিং এর 5টা মূলনীতি আছে। এই মূলনীতি যদি আমরা দৈনন্দিন জীবনে আমরা সেগুলো ব্যবহার করি বা ফলো করি, আমরা গ্রিন লিভিং এর রক্ষা করতে পারবো। প্রথম হচ্ছে দূষণ কমানো। আমাদের প্রত্যহিত জীবনে আমরা বিভিন্নভাবে পরিবেশ দূষণ করে থাকি, যেমন সেই দূষণটা বা কখনো শব্দ দূষণ, কখনো পানি দূষণ, কখনো বায়ু দূষণ, কাঠপুড়া মানে কাঠপুড়া দিয়ে আমরা মানে অক্সিজেন কমে যাচ্ছে, পাশাপাশি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, আবার পানিতে বিভিন্ন রকমের কেমিক্যাল ফেলতেছি তার কারণে পানি দূষিত হচ্ছে। তো এই দূষণটা আমাদেরকে কমাতে হবে। সেকেন্ড হচ্ছে প্রাকৃতিক সম্পদ বাঁচানো। আমাদের অনেক প্রাকৃতিক সম্পদ আছে, ন্যাচারাল রিসোর্সেস যেগুলো পানি আছে, তারপরে গাছপালা যেগুলো আছে সেগুলো আমরা কেটে ফেলতেছি, প্রাকৃতিক সম্পদ যেগুলো আছে সেগুলো আমাদেরকে রক্ষা করতে হবে, প্রপার ইউজের মাধ্যমে আমরা সেগুলো রক্ষা করতে পারি। তার তৃতীয় মধ্যে বৈদ্যুতিক শক্তি বাঁচানো, যেমন আজকে তাসলিম ভাই কিছুক্ষণ আগে যেটা করলেন যে লাইট বন্ধ করে দিলেন, সেটা কিন্তু আমরা আমাদের অফিসে প্রত্যেক দিন যেটা করতে পারি, যতটুকু না প্রয়োজন লাইট ততটুকু আমরা চালাবো, বাকিগুলো বন্ধ করতে পারি। এসি চালাচ্ছি আমরা, এসি দেখা যাচ্ছে যে 15 ডিগ্রি থেকে 18 ডিগ্রি টেম্পারেচারে আমরা এসি চালাচ্ছি, আমরা কষ্ট করে 25 দিতে পারি, 25-26 প্রয়োজন যদি মনে করি আমরা এসির আসলে দরকার নেই আমরা ইউজ না করলাম, এভাবে আমরা আমাদের এনার্জি কনজিউম করতে পারি। তারপরে প্রাকৃতিক বৈচিত্র্য রক্ষা করা, প্রাকৃতিক বৈচিত্র্য রক্ষা করা, সামঞ্জস্য রক্ষা করা, অথবা যেটাকে বলতে পারি আমরা প্রটেক্ট দ্য আর্থ ইকোলজিক্যাল ব্যালেন্স, আমরা ইকোলজিক্যাল ব্যালেন্স রক্ষা করে যদি চলি থেকে আমরা এগুলা রক্ষা করতে পারি। এর পরের প্রশ্ন থাকবে আপনার কাছে, গ্রিন লিভিং এর এই প্র্যাকটিসের মাধ্যমে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে কি উপকার পেতে পারি? ধন্যবাদ আপনার আবার একটা সুন্দর প্রশ্নের জন্য। আসলে গ্রিন লিভিং এর উপকারিতা অনেক, যা আসলে বলে শেষ করা যাবে না। প্রথম উপকারী যেটা সেটা হচ্ছে যে গ্রিন লিভিং করলে কিন্তু খরচ বাড়বে না, প্রথম অবলম্বন খরচ কিন্তু কমে যাবে। চমৎকার, যেমন আমি ফর এক্সাম্পল আমি যদি লাইট বন্ধ করে দিলাম, আপনি যেটা করলেন কিছুক্ষণ আগে, আমার কিন্তু ইলেকট্রিসিটি কনজিউম কম হবে, ইলেকট্রিসিটি যে টাকাটা কমবে সেই টাকাটা আমাদের লাইফস্টাইলকে আর একটু
ইমপ্রুভ করার জন্য আমরা ব্যবহার করতে পারি, অন্য কোনো কাজে ব্যবহার করতে পারি, শুধু ইলেকট্রিসিটি না। আমরা যদি পানি কম ব্যবহার করি, পানি যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করলাম, তাহলে কি হবে, আমরা সেই পানিটা অন্যভাবে ব্যবহার করতে পারবো, ঠিক আছে। তারপরে আরো অনেক এক্সাম্পল আমি দিতে পারি, যেমন উন্নত জীবন, ডেফিনেটলি আমরা একটা উন্নত জীবন পাবো। ফাইনালি একটা আমি একটা ইয়ে বলবো, সেটা হচ্ছে আমাদের নতুন সৃষ্টিকে ইন্সপায়ার। যেমন কোন এক সময় আমরা অন্য নর্মাল ভাল্ব ব্যবহার করতাম, এখন আমরা সিএফএল ভাল্ব ব্যবহার করি। আরো নতুন নতুন টেকনোলজি কিন্তু আসতেছে, যেটা শুধুমাত্র গ্রিন লিভিং কনসেপ্টটাকে মাথায় রেখে, গ্রিন লিভিং কাটিং কাটিং এজ টেকনোলজি। হ্যাঁ হ্যাঁ, ফর এক্সাম্পল আগে আমরা এসি ইউজ করতাম, তখন কিন্তু ওই ইলেকট্রিসিটি কতটুকু কনজিউম হলো বা কি হলো সেটা কিন্তু চিন্তা করা হতো না। বাট এখন যে এসি গুলা এয়ার কন্ডিশনগুলো যে তৈরি হচ্ছে, সেগুলো এটা ভেবে চিন্তা করা হচ্ছে যে কতটুকু কম ইলেকট্রিসিটি সেটা মানে খরচ হয়। তো ডেফিনেটলি শুধু ইলেকট্রিসিটি না, আরো অনেক ক্ষেত্রে গ্রিন লিভিং এর অ্যাডভান্টেজ চলে আসে। আমাদের বক্তব্য শুরু হয়েছে, আমাদের বক্তব্য যদি একদম প্রথমে থাকতো তাহলে কিন্তু কুরবানি হোটেলের অনেক এনার্জি সেভ হতো। এখন আমি আমার দ্বিতীয় আলোচনাকারী আবি হাসান ভাইয়ের কাছে আমাদের যে মূল নীতি আছে, এই মূল নীতি সম্পর্কে যদি আবি হাসান ভাই আপনি আমাদেরকে একটু আপডেটেড করেন তাহলে। ফার্স্ট অফ অল আই উড লাইক টু সে থ্যাঙ্কস টু এভরিওয়ান এন্ড নাইস ওয়ার্ডস ফ্রম বোথ অফ ইউ। আমি যদি শফিউল ভাই পছন্দ থেকে যদি আসি, উনি কিন্তু একটা জিনিস মেনশন করছে যে আমাদের রিসোর্স কিন্তু আমাদের লিমিটেড। আপনি যদি অ্যাজ এ কোম্পানি পার্সপেক্টিভে চিন্তা করেন, অ্যাজ এ হোল গ্লোবালি চিন্তা করেন, আমরা কিন্তু অ্যাজ এ হিউম্যান বিং রিসোর্সটা আদল করতেছি ফ্রম দ্য ভেরি বিগিনিং, এবং এটা কিন্তু দিন দিন প্রকট হচ্ছে, বিকজ উই আর রানিং আউট অফ রিসোর্স। সো রিসোর্সের যাতে সঠিক ব্যবহার এবং ম্যাক্সিমাম ইউটিলাইজেশনটা হয়, সেই পরিপ্রেক্ষিতে গ্রিন লিভিংয়ে আসে। তো গ্রিন লিভিংটা আসলে মূলত আমি যেটা বুঝি এবং এটা গ্লোবালি যেটা রিকগনাইজ, যে থ্রি ইয়ার প্রিন্সিপাল, দ্যাট মিন্স রিডিউস রিইউজ অ্যান্ড রিসাইকল। তো আমাদের কিন্তু সেই হিসাব করে কিন্তু এগোতে হবে। হ্যাঁ, আর অ্যাজ এ লিডস পার্সপেক্টিভে যদি আমি বলি, আমরা কিন্তু সবসময় কিন্তু আমাদের সামগ্রিক পরিবেশ এবং ভবিষ্যৎ সামগ্রিক পরিবেশ বান্ধব জীবনের জন্য আমরা কিন্তু সবসময় কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের রিসোর্সগুলোর ম্যাক্সিমাম ইউটিলাইজেশনের পার্সপেক্টিভে এর ডিস্ট্রিবিউশন এবং ইউটিলাইজেশন এনশিওর করা হয় থ্রু আমাদের যে প্র্যাকটিক্যাল নলেজ এবং আমাদের যে বিদ্যমান পরিবেশ এবং ভূনীতি, এর সাথে সামঞ্জস্য রেখে, এবং এরই মাধ্যমে এর ডিস্ট্রিবিউশন এবং এর ইউটিলাইজেশন দোনোটাই আমরা প্র্যাকটিস করে থাকি। আর একটা কথা না বলতেই না, যে আমরা অ্যাজ এ পার্ট অফ রিলিজ আমরা কিন্তু আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটি এবং আমাদের অ্যাকচুয়াল যে কালচার প্রসেস যেটা আমরা ফলো করি এবং আমাদের কোর যে বেসিক যে ইস্যু প্রোডাক্ট এবং সার্ভিসও আমরা কিন্তু আমাদের এনভায়রনমেন্টের সাস্টেনেবিলিটি এনশিওর করি। সো আমরা কিন্তু অ্যাজ এ লিডস কিন্তু সবসময় কিন্তু মাদার নেচারের জন্য, মানে আমরা যেটা বিশ্বাস করি যে মাদার নেচারের থেকে আমরা, সো মাদার নেচারকে রেসপেক্ট করেই আমাদের পথ চলা। থ্যাংক ইউ, ধন্যবাদ আবি হাসান। এবার আমি আরেকটু পরিষ্কারভাবে আবি হাসানের কাছে জানতে চাইব যে এক্স্যাক্টলি কোন প্র্যাকটিসগুলির মধ্য দিয়ে, যেটা আমরা প্রথমে এসে একটা এক্সাম্পল সৃষ্টি করছি, এই জাতীয় কোন প্র্যাকটিসগুলির মাধ্যমে লিডসের পুরা কর্পোরেট লাইফে এনার্জি আমরা সেভ করতে পারব। ইট ইজ নট অনলি ইলেকট্রিসিটি, আপনি সব ধরনের ব্যবহার সম্পর্কে আমি বুঝতে পারছি। আসলে আমরা লিডসে যেটা করি, যে আমরা কিন্তু 4-5 প্যারামিটার কিন্তু আমরা রিলিভিং প্র্যাকটিস করে থাকি। এর মধ্যে এনার্জি কনজারভেশন যেটা, সেটা একটা। তো এনার্জি বলতে আমরা কিন্তু নট নেসেসারি যে ইলেকট্রিসিটি বোঝাচ্ছি, এনার্জি কিন্তু সব ধরনের এনার্জিই আসে। আমি যদি ইলেকট্রিসিটি পার্সপেক্টিভে আসি, আমার দিনের শুরুতে আমি যখন কাজ শুরু করি অফিসে, তখন কিন্তু আমার ডে লাইটের অ্যাভেলেবিলিটি হাই। তো আমি কিন্তু চাইলেই কিন্তু আমার ভার্টিক্যাল ব্লেডগুলো সরিয়ে দিয়ে কিন্তু ডে লাইটের ইউটিলাইজেশন করতে পারি। যদিও আমরা এখন আমাদের ট্রেডিশনাল ফ্লুরোসেন্ট বাল্বগুলো রিপ্লেস করে দিয়েছি থ্রু এনার্জি এফিশিয়েন্ট এলইডি বাল্বকে, বাট তারপরও যেখানে কিনা আমার ন্যাচারাল লাইট অ্যাভেলেবল, সেখানে আমি মনে করি যে ন্যাচারাল অপশনটাই বেশি নেওয়া বেটার। আর আরেকটা জিনিস যেটা আমি বলবো, যে আমাদের যে এনার্জির সাথে সাথে যেটা আসে যে আদার রিসোর্সেস লাইক ন্যাচারাল ওয়াটার,
এবং এই ধরনের যে আদার্স যতগুলো অপশন আমরা এক্সারসাইজ করে থাকি এগুলোর ইউজও কিন্তু কমানোর ব্যাপারে আমরা সচেষ্ট সবসময়। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে গিয়ে যে এমপ্লয়ি হেলথ, এমপ্লয়ি হেলথের ক্ষেত্রেও আমরা যথেষ্টই সচেতন এবং সেই ব্যক্তিকে আমরা কিন্তু আমরা যে ব্যাটারিগুলো ইউজ করি আমরা চেষ্টা করি বিল ব্যাটারি এক্সারসাইজটা করার জন্য, বাট বিল ব্যাটারিটা সবসময় অ্যাভেলেবল হয় না, বাট তারপরেও আমরা মার্কারি ফ্রি অ্যালকালাইন ব্যাটারি ইন্ট্রোডিউস করেছি, টু সাম এক্সটেন্ট আমরা রিচার্জেবল ব্যাটারি ইউজ করতেছি, বিকজ বিল লিভিং কিন্তু একটা কথা না বললেই নয় যে রিডিউস রিইউজ অ্যান্ড রিসাইকেল। সো আমি প্রথমে আমার কনজাম্পশনটা রিডিউস করি, দেন আমি চেষ্টা করব রিইউজ করা। আরেকটা জিনিস হচ্ছে কি যে প্রকিউরমেন্ট, ইনফ্যাক্ট উইচ ইজ মাই প্লেগ্রাউন্ড, আমি সবসময় চেষ্টা করি যে যখনই কোনো কিছু প্রকিউর করা হয় গ্রিন প্রোডাক্টের থ্রুতেই চেষ্টা করি এই কাজটা করার। গ্রিন প্রোডাক্টটা বলতে আমি যেটা বুঝাচ্ছি যে ফ্রম দ্য ভেরি বিগিনিং ইটস প্রোডিউসড ফ্রম রিসাইকেল ম্যাটেরিয়ালস এবং এটার প্যাকেজিং থেকে শুরু করে সবই রিসাইকেল এবং রিসাইকেবল। আর এই ধরনের যদিও আমাদের দেশে সবসময় অ্যাভেলেবেল না এই ধরনের হার্ডওয়্যার ডিসপোজ করা, বাট বাহিরে কিন্তু এটা রিসাইকেবল আইটেম। তো আমরা প্রকিউরমেন্টের ক্ষেত্রেও এটার চেষ্টা করে থাকি। অ্যাট দ্য সেম টাইম আমি যদি বলি যে আমার ওভারঅল রিডাকশন এনার্জি এবং আদার কস্ট সেক্ষেত্রে কিন্তু আমরা কাটিং এজ টেকনোলজির সাথে কোপ আপ করি। কাটিং এজ টেকনোলজির আপনার সবচেয়ে বড় যে বেনিফিটটা পাই আমরা সেটা হচ্ছে গিয়ে যে এগুলো কিন্তু আমাদের বিল লিভিং কনসেপ্টের উপর বেস করেই কিন্তু সৃষ্টি হয়। ওয়ার্ল্ডের লার্জ কর্পোরেশনগুলো এগুলো মানে তারাও এনভায়রনমেন্ট সেফটির কথা চিন্তা করি, টেকনোলজির সাথে ম্যাচ আপ করি, তাদের প্রোডাক্ট এবং সার্ভিস ইন্ট্রোডিউস করে। তো দেখা যায় যে নতুন যে প্রোডাক্টগুলো আসে এগুলো কিন্তু সবসময় লো পাওয়ার কনজাম্পশনের জন্য মানে এফিসিয়েন্ট, এবং আরেকটা যেটা সেটা হচ্ছে কি যেগুলো রিসাইকেল ম্যাটেরিয়ালস থেকে তৈরি হয়। তো এভাবে কিছু জিনিস আমাদের কিন্তু অনেক হেল্পফুল আমাদের জন্য। আর আমরা চেষ্টা করি যে পেপার যেটা কিনা আমাদের সবচেয়ে সেন্সিটিভ ইস্যু, বিকজ পেপার ছাড়া অফিস চলেও না এটা ঠিক, বাট অ্যাট দ্য সেম টাইম আমার কিন্তু পেপারের রিডাকশন মানে ইউজের রিডাকশনের দিকেও কিন্তু খেয়াল রাখতে হয়। তো আমরা চেষ্টা করি সবসময় যে এর ম্যাক্সিমাম ইউটিলাইজেশনটা করার। আমাদের 95% অফ প্রিন্টার্স আর কেপেবল অফ প্রিন্টিং ইন বোথ সাইজ ইন ইকো ফ্রেন্ডলি মোড, তো আপনার রিডাকশন কিন্তু অনেকভাবেই কমে আসছে। আর একই সাথে আমরা ওই কাগজগুলো যাতে ফার্দার ইউজটা এনশিওর করা যায় ছোটো ছোটো নোট নেওয়ার ক্ষেত্রেও ব্যবহার করি। এভাবে কিন্তু অনেকভাবেই কিন্তু আমরা আমাদের লিডসের পরিপ্রেক্ষিতে আমাদের বিলিং প্র্যাকটিসটা করেই আসছি সবসময়। তো আমি বিশ্বাস করি যে আমাদের সাথে উপস্থিত সবাই এটাতে বিশ্বাসী এবং আমরা ভবিষ্যতে এটাই চালু থাকবে আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ ধন্যবাদ আরিফ হোসেন ভাই। এখন প্রশ্নোত্তর পর্বে আমি আমাদের কারা প্রশ্নটা আছেন, আচ্ছা এদিকে আমি রঞ্জন দাকে দেখতে পাচ্ছি, রঞ্জন দা আপনার প্রশ্নটা করতে পারেন। আমি রঞ্জন কুমার ঘোষ সফটওয়্যার ডেভেলপমেন্ট থেকে। খুবই আলোচকদের ধন্যবাদ, খুব সুন্দর একটা আলোচনা, গ্রিন লিভিং সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তো আমি কয়েকটা যেমন একটা কোশ্চেন যে আপনি রিডাকশনের কথা বললেন যে রিডিউস করতে হবে পেপারের কথা, স্পেশালি আমরা পেপার খুব কনজিউম করি আমাদের রেগুলার অফিস ওয়ার্কে। তো আমার কোশ্চেনটা হচ্ছে যে পেপার বলে অফিস আমরা অনেক ক্ষেত্রে শুনি, অনেক আলোচনাতে শুনি, সেটা করা সম্ভব কি না? যদি সেটা না হয় সেক্ষেত্রে পেপারের কনজাম্পশন রিডিউস করতে হলে কী ধরনের প্র্যাকটিস আমরা আমাদের অফিসে স্টার্ট করতে পারি, যদি কিছু এক না কোনো আমাদের সাথে শেয়ার করবো। থ্যাংক ইউ মিস্টার রঞ্জন, কাইন্ড অফ ট্রিকি কোশ্চেন, বাট আমি একটা জিনিস বলতে চাই যে আমরা সবসময় শুনি পেপারলেস অফিস পেপারলেস অফিস, হ্যাঁ কিন্তু টু বি অনেস্ট উইথ ইউ একটা কোম্পানি যখন ফর্মেশন হয় তখনই কিন্তু তার পেপার ওয়ার্ক দিয়ে শুরু হয়। সো ইউ ক্যান নেভার সে দ্যাট অফিস ইজ পেপারলেস। ইনফ্যাক্ট ইংলিশে আরও একটা সুন্দর কথা আছে যে দ্য গ্রিনেস্ট পেপার ইজ নো পেপার অ্যাট অল, বাট ইন রিয়েল লাইফ আমাদের এই ইমপারফেক্ট ওয়ার্ল্ডে আপনি কিন্তু কোনো মানে কোনো অর্গানাইজেশন পাবেন না ফ্রম দ্য ভেরি বিগিনিং দে আর টোটালি পেপারলেস। তো আপনি যখনই পেপারলেসের প্রসঙ্গটা আসতেছে আমরা যেটা চেষ্টা করি যে পেপার ইউজটা রিডাকশন করা। সো ইউজটা রিডাকশন করার ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি যে পেপারের ম্যাক্সিমাম ইউজটা এনশিওর করার, যেটা আমি আগেই বলেছি যে বোথ সাইড, এবং এরপরেও যদি ওই পেপারটা ফার্দার কোনো কিছুতে ইউজ করা যায় সেটাও ইনশিওর করা। বাট আমি একটা কথা বলতে চাই উইচ ইজ মানে আমরা যেটা প্র্যাকটিস করি ইন মাই ডিপার্টমেন্ট স্পেশালি এসিএম, ফ্রম লাস্ট ইয়ার্স আমরা কিন্তু আমাদের পেপারগুলোকে সব স্ক্যান করে অনলাইন ভার্সনে নিয়ে নিচ্ছি, দ্যাট মিনস ডিজিটাল ভার্সন, আমরা কিন্তু এটা কিন্তু ইজিলি ক্যারিট আউট করতে পারতেছি। একই সাথে যেটা সুবিধা হচ্ছে যে আমার ওই পেপারের বার্ডেনটা কমে যাচ্ছে, পেপারের ইউজটাও আর করা লাগতেছে না, বাট ফার্দার স্ক্যানিং আর আদার ইস্যুস। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে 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 পেপারগুলো যে জায়গাটা অকুপাই করতো সেটা থেকেও আমি কিন্তু বেরোয় আসছি, এবং ওই জায়গাগুলো এখন অকুপাই হচ্ছে থ্রু অর্নামেন্টাল গ্রিন প্লান্টস, থ্যাংকস টু আওয়ার এমপি স্যার, উনি কিন্তু প্রথম এসে আমাদের এই প্র্যাকটিসটা করার সুযোগ দিয়েছেন।
যার ফলে কিন্তু আপনারা আমাদের তিন ঘন্টা অফিসে এখন ন্যাচারাল প্লান্টস পাবেন। তো পেপারলেস হওয়ার কিন্তু বেনিফিটও আছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি সব সময়। সো একদম যে পেপারলেস হয়ে যাবো আমি সেটা বলবো না, চেষ্টা থাকবে আমাদের, কিছু কিছু জিনিস পেপারলেস করা সম্ভব, কিন্তু তারপরেও একটা কোম্পানির অনেক স্টেক হোল্ডার থাকে এবং তাদের কাছে কিন্তু রিপোর্টিং ইস্যু থাকে। সো চাইলেও টোটালি পেপারলেস হওয়া সম্ভব না, বাট তারপরেও আমরা যেটা বিশ্বাস করি যে ম্যানেজমেন্টের কনসার্ন আছে এই ব্যাপারে, এবং তারা যদি মনে করে যে কিছু ক্ষেত্রে আমাদের পেপারলেস হওয়া সম্ভব, দেন এটা আমাদের কাছে মেসেজ আসলে আমরা সবাই এটা প্র্যাকটিস শুরু করবো। বাট এ পর্যন্ত আমাদের প্র্যাকটিস থাকে যেটা রিইউজ অফ প্রোডাকশন। যতটুকু প্রয়োজন সেই প্রয়োজনটুকুর ব্যবহার করা, এটা শুধু অফিসে না এটা বাসাতেও করবো। আর এই জন্য আমরা একটা প্রতিজ্ঞা করে যেতে চাই আজকে, আমি আমার অডিয়েন্স আমার সহকর্মীদের সবাইকে বলবো একটু সামান্য সময়ের জন্য উঠে দাঁড়াতে, একটা প্রতিজ্ঞা আমরা করতে চাই। প্রতিজ্ঞাটা এই হবে যে আমরা অফিসে এবং বাসায় যেখানে থাকি না কেন, আমাদের 24 ঘন্টার লাইফে যদি আমার সঙ্গে একসঙ্গে আপনারা পড়ে, উই আর কমিটেড টু প্রোটেক্ট আওয়ার এনভায়রনমেন্ট। ধন্যবাদ সব। Thank you.
also help starting. Ami master apply korbo. Prestar jonno onurodh korchi continuous improvement team ebong prostut thakbe customer dedication team. Yeah.
100% surprised. Why? Because we have exceeded our expectation. Thanks to everybody, especially those who were the presenter and the specialists. Thanks to managing director sir. Thanks, special thanks to Nizampuri for the outstanding. This is the beginning. This is not the end of our Gurkhalu implementation. I have been given the responsibility to say to you words about the future plan. Well, at first, today, we have achieved one of our milestones, which is celebration of core values. What is core values? Core values is linked with business objectives, is with our vision, mission, and reflects the core beliefs. In short, this is the philosophy a person can embrace. I would like to thank our CIO and CEO for their continuous support to make this program success. Again, I would like to thank all department heads for their continuous support who are dedicated towards achievement of our objectives. Now, I would like to say our future words. In short, number one, we would like to implement one champion or one team who all the team will be assigned for implementation of each of the core values in the future. They will work as a champion or the team members. Would like to introduce a value quarter because we want to do some programs, whatever forms, maybe we will do it in phases, not in every month, but each quarter we will do something to uphold the core values. There will be interactive sessions. In particular, our honorable managing director, he will be with us, he will be with senior management to interact with all our associates, and we will expect feedback from the associates, and we will introduce that in the near future. Every time we will get feedback in any form. In the presentation session, there was a session customer dedication. Customer.dedication or customer.improvement. Maybe customer.improvement. Okay. So I think we may introduce this type of email where you will provide your suggestion and we will try to implement that in the phases. We already
introduce a value recognition program in our quarterly champion programs. You all are aware, it will be continued. We will have some outside works, especially team building. For example, we may go for picnic or we may have tournaments, maybe cricket tournaments, soccer or badminton, or even whatever you like. Well, in the Green Living, they have planned to use the papers well. We also think that definitely we should do more than. Still, we don't know what to do, but as an individual, I can say, as an AC user, I should keep my AC off while I am not in the office. So we should follow some guidelines of the company. We are trying to do something for the society too. We should have some community services, and we are thinking you valuable feedback, what types of community services we can provide. We want to work for the distinguished people of the country, not as a company. We have to start the company as well. Well, today I would like to thank our chairman, because he is not in the, he is not here, but as per his message concerned, his heart is with us. So special thanks to our chairman, and Allah Hafiz, good evening, assalamu alaikum. ধন্যবাদ মাসুদ কাদের স্যারকে তার মূল্যবান বক্তব্যের জন্য। এবার আমাদের যে প্রোগ্রামটি আছে সেটা হচ্ছে চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার সিলেকশন। এই প্রোগ্রামটির সঞ্চালনার জন্য আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এইচআর ডিপার্টমেন্টের আব্দুল্লাহ আল মামুন সাহেবকে। মিস্টার আব্দুল্লাহ আল মামুন, আসসালামু আলাইকুম। আমরা একটি প্রবাদ সবাই জানি যে যে দেশে গুণের কদর নাই সে দেশে গুণী জন্মায় না। আমাদের একটি খুব সুন্দর প্রোগ্রাম আছে, আপনারা সবাই জানেন চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার। আমি প্রথমেই সবার কাছে সরি বলে নিচ্ছি যে আমাদের গত বছর লাস্ট কোয়ার্টার যেটা ছিল অক্টোবর থেকে ডিসেম্বর, এই কোয়ার্টার থেকে পরবর্তী কোয়ার্টারগুলো আমরা বিভিন্ন প্রায়োরিটি কাজের জন্য সময় মতো উদযাপন করতে পারিনি বা অ্যানাউন্স করতে পারিনি। আমরা আজকে যে কোয়ার্টার দিয়ে শুরু করবো এটা হচ্ছে কোয়ার্টার 4 2015। আপনাদের হয়তো মনে আছে আমরা 2015-এর কোয়ার্টার 3 শেষের দিকে এসে আমাদের চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার প্রোগ্রামটা রিডিজাইন করেছিলাম আমাদের অনারেবল অ্যাডিক স্যারের বিভিন্ন মতামত কনসেন্ট নিয়ে। ওইটার উপর ভিত্তি করেই আমাদের Q4 2015-এর যে রিকমেন্ডেশনগুলো আমরা পেয়েছিলাম সেগুলো একটি জাজ প্যানেল দিয়ে জাজ করানো হয়েছিল, এবং তার উপর আজকে আমরা কে চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার হয়েছে টিমের, তারপর ইন্ডিভিজুয়াল একটি চ্যাম্পিয়ন দ্য কোয়ার্টার, রানার আপ দ্য কোয়ার্টার, এই বিষয়গুলো অ্যানাউন্স করব। আমরা প্রথমেই শুরু করব আমাদের টিমের যে নমিনেশনগুলো আমরা পেয়েছি চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার প্রোগ্রামের জন্য। প্রথম নমিনেশন প্রজেক্ট ছিল বাঙালি ইন্টারনেট বার্থডে লাইব্রেরি রোবোটিক্স প্রবলেম সলিউশন। এটা বাঙালিকে আমাদের যে ক্যারেক্টার সলিউশন আছে সেখানে কিছু টেকনিক্যাল প্রবলেম তৈরি হয়েছিল, যেখানে আমাদের একটি টিম তারা খুব সাহসিকতা প্রদর্শন করে তাদের নিজেদের এক্সপার্টিস ইউজ করে সেই সমস্যার সমাধান করেছিল, যেখানে আমরা প্রিন্সিপাল থেকে বলতে গেলে তেমন কোনো সাপোর্টই পাইনি। এবং আমাদের দেশের তখন এরকম অবস্থা ছিল যে পাকিস্তান থেকে যে আমরা প্রিন্সিপাল থেকে কাউকে এই নিয়ে সমস্যার সমাধান করবো সেই পরিস্থিতি ছিল না।
সেই টিমে যারা ছিলেন মিস্টার কামিল আপনি হালদার মিস্টার মহিউদ্দিন আহমেদ মিস্টার মোহাম্মদ জসিমুদ্দিন মিস্টার আব্দুল বাদিনশরী এবং মিস্টার মোহাম্মদ রাজাউল করিম
সর্বশেষ টিম নমিনেশন যেটা আছে আমাদের কাছে স্টেট প্রজেক্টের জন্য। স্টেট প্রজেক্টের ব্যাপারে আপনারা জানেন এটা একটা গভর্নমেন্ট প্রজেক্ট, এবং নানান রকম চ্যালেঞ্জ ফেস করে সমাধান করে আমাদের যারা টিম মেম্বার আছেন তারা কাজ করে যাচ্ছেন। টিম মেম্বার স্যার প্রথমে ইন্ডিভিজুয়াল টেকনিক্যাল কোয়ার্ডারের জন্য রিকমেন্ডেশন যে প্রজেক্টের জন্য আছে এটা হচ্ছে সফটওয়্যার প্রসেস ইমপ্রুভমেন্ট 2015। এই বিষয়ে আগে একবার আমরা কথা বলেছি, একটু করে আর কিছু বলছি না। নমিনেশন যার জন্য আছে প্রজেক্টটি হচ্ছে সাপ্লাই এন্ড ইনস্টলেশন অফ ডাটা কার্ড এমএস 2100 কার্ড ইস্যুইং সিস্টেম। এই প্রজেক্ট আপনারা টিভিও দেখেছেন, কিন্তু তার কথা আমরা একটু পরেই বলবো। যাকে নমিনেট করা হয়েছে তার কন্ট্রিবিউশনটা সিগনিফিকেন্ট ছিল বলে তাকে আলাদা করে নমিনেশনে আনা হয়েছে। তৃতীয় এবং ইন্ডিভিজুয়ালের জন্য সর্বশেষ নমিনেশন, প্রজেক্টের নাম হচ্ছে IBPL উইন্ডোজ 7 মাইগ্রেশন ইন কিলোগাম এন্ড লেটার পার্সন পোর্শন অফ পেনি এন্ড কুমিল্লা জোন। নমিনেশনটা এসছে মিস্টার বিলিয়াম অ্যাসোসিয়েট এবং চিটাগাংয়ে উনি উপস্থিত, ওখানে কাজ করেন। এবার আমরা অ্যানাউন্সমেন্টে যাব। তো তার আগে আমরা অ্যাওয়ার্ড গিভিং এর জন্য আমাদের অনার্বল ম্যানেজিং ডিরেক্টর স্যারকে ওই স্টেজে আসার জন্য অনুরোধ করব। চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার ইন্ডিভিজুয়াল, আমরা এতই নাম ঘোষণা করব কে আমাদের কোয়ার্টার ফোর 2015 এর চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার, চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার কোয়ার্টার ফোর 2015। এবার আমরা চলে যাব রানার অফ দ্য কোয়ার্টার ইন্ডিভিজুয়াল। যে রানার আপ হয়েছে ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে এবার আমরা যাব চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার টিম। আপনারা জানেন যে আমরা 7টা নমিনেশন পেয়েছি টিম চ্যাম্পিয়ন অফ দ্য কোয়ার্টার অ্যাওয়ার্ডের জন্য। এই টিমটা চ্যাম্পিয়ন হয়েছে
the quarter. Runner up JTP hoye chhe chatti team er moddhe. Please congratulate. আমরা দুজনকে এই মুহূর্তে অ্যাওয়ার্ড দিতে পারছি। I'm going next week and hopefully I'll bring more this time.
Now, before I make my closing comments, let me thank from my heart, really, the people who are behind this program. Your team members, your management, from each department, they spend hours, starting from fourth quarter of last year. What should be the organ? What should be the wording? We debate it again. If you go to the internet, there are 1,000 values. So it was not easy to agree to 8 core values. For each of the values, they have agreed the statement or the supporting wording. For each of the values, we have spent time in agreeing how to implement this. Unbelievable. I have spent time with them, but they have spent more time outside the conference room, and I really want to thank them for putting this together. So let's give a big hand. Secondly, I want to really, and this is truly, I'm a very serious person. A lot of people think that I never laugh. I never smile, that is not true. But what I said, I really mean it. Now, the team performance you have seen today, the panel discussion. Now, Fareed personally has spent so much time in selecting this team, working with them, and you have seen their performance today. It's outstanding. Probably don't know, but this is the time probably I'll tell, so Rana will be a little bit shaky. That when initially we said, and Fareed agreed to select people from the various organization for the panel discussion, Rana said, no, it will not work. We said, yes, it will work. He said, no, I'm very concerned. Myself and my children said, okay, let's have a bet. And I'll be the judge to decide who wins. And the bet was that if he lose, which he has done already last year anyway, he agreed that he will feed everyone. Saying to you at that time that okay, Mr. White says that he's waiting and he's going to be the judge, so you better start writing your check anyway. So you can expect a good kachchi biryani. That was not really respect. Don't be surprised.
If someone in the team meeting says, that's the deviation of the teamwork, don't be surprised. It will happen. I know it will happen. And this is how we are going to learn. We are going to continuously remind ourselves. And that is the reason every day morning when you come to the office, you open your laptop, that is your balance. You have a piece of paper which does things very nicely, designed for us, it reminds our mission as well. You have a t-shirt, all of you have, which has one value. You have a mug, which we have given to you, to take it home because we need to spread the news. We need to spread this to our home, to our friends. So you're going to be continuously reminded. Then Masood said clearly, various program is coming one after another. You will see something every month or every other month. And as I said before, and let me say again, these values are not nothing new. We learned this from our parents. But we are just reminding ourselves now because as humans we keep forgetting. And that's the reason we have this mechanism for reminding again and again. And once we embrace these values, and as I said back in October last year in one of my messages, it's very nice to have colorful deck. Shows all the values. That doesn't really have any value. It doesn't change anything. We need to embrace ourselves. We need to respect people. We need to make sure that we understand the other party. There was a lot of discussion about the respect. If you want the respect, you should respect the other person. These are so simple. So once we embrace these values, and very soon, within a year or two maximum, I can see clearly an organization which no one can beat in the market. The concept, because we need these values
not for our company only, we need for the society. Together, we need to grow. So thank you very much, and I really appreciate your time. From the bottom of my heart, I congratulate you for doing an outstanding job and giving us 4 hours of your valuable time. Thank you very much.